2021 বৃহস্পতিবার শিউড়ি কোদ্ধা সৎসঙ্গ বেদীদের সমবেত প্রচেষ্টায় অনলাইন সৎসঙ্গে উপস্থিত হয়েছে। আজকে আজকে সৎসঙ্গে যারা অংশগ্রহণ করবেন শঙ্খধ্বনিতে আছেন বীরভূম গদাধরপুর থেকে শ্রীমতী মীরা মণ্ডলমা, প্রার্থনাতে আছেন নদিয়া রানাঘাট থেকে শ্রী আরিশ মণ্ডলদা। বলছি আমি দাদা নই, আর আমার নাম অরিশ মণ্ডল, আর আরিশ নয়। আচ্ছা, জয় গুরু। অরিশ মণ্ডল সত্যাসন গ্রন্থে আছেন গদাধরপুর বীরভূম থেকে শ্রী রাহুল মণ্ডল, নারীনীতি পাঠ শ্রী সুশ্রী রাখি দত্ত গদাধরপুর বীরভূম থেকে, স্বাস্থ্য সদাচার সূত্র গ্রন্থ পাঠ করবেন বাগুইহাটি কলকাতা থেকে শ্রী তাপস দত্ত, ভক্তিগীতিতে হিন্দ মোটর হুগলি থেকে আছেন শ্রী স্বরূপ ঘোষ, পরবর্তী সঙ্গীতে আছেন বাঁকুড়া থেকে সুশ্রী সুদীপা মান্না, তারপর জয়নগর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আছেন শ্রী নারায়ণ সর্দার, তারপর নদিয়া রানাঘাট থেকে শ্রীমতী তাপসী চক্রবর্তী। তারপর ইষ্ট প্রসঙ্গে আমরা চলে যাব, ইষ্ট প্রসঙ্গ করবেন জলপাইগুড়ি থেকে ঠাকুরের পুত্র পাঞ্জাধারী কর্মী সভাপতি ঋত্বিক ডাক্তার শিশির কুমার মণ্ডলদা। তারপর কীর্তনে চলে যাব আমরা, কীর্তন করবেন টাটা থেকে শ্রী কার্তিক দাস ও ওনার সহযোগিতায় আছেন আরো গুরু ভ্রাতারা। তারপর ইষ্ট প্রসঙ্গে আমরা চলে যাব, ইষ্ট প্রসঙ্গ করবেন পোর্ট ব্লেয়ার সৎসঙ্গ বিহার আন্দামান থেকে সভাপতি ঋত্বিক বিষ্ণুপদ রায়। জয়রাধে কীর্তন করবেন শিউড়ি কোর্ধা বীরভূম থেকে শ্রী প্রমোদ মণ্ডল, এবং শেষে ধ্বনি দিয়ে সৎসঙ্গের সমাপ্তি ঘোষণা করবেন আমাদের কোর্ধা শিউড়ি থেকে শ্রদ্ধাভাজন সভাপতি ঋত্বিক শ্রী দয়াল প্রসাদ ভট্টাচার্য মশাই। আমি এখন শ্রীমতী মীরা মণ্ডলমাকে শঙ্খ নিয়ে রেডি থাকতে বলবো, সাড়ে সাতটা বাজলে তিনি শঙ্খ বাজাবেন। আর প্রার্থনা শ্রী অরিশ মণ্ডল সে ধরবে, দুজনকে রেডি থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। জয় গুরু। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শঙ্খ বাজান মা। সৎগুরু আই রাধা স্বামী ধাম কা মহি ভেদ
ऊंचा सी ऊंचा देश है, अहो अधर ठिकानी बिना शंख पावे नहीं। सुर तो शब्द निशानी राधा स्वामी नाम की, मोहि महिमा सुनाई विरह अनुराग जगायो के। घर पहुँचो भाई साधु संग कर सार रस, मैंने पिया खाई प्रेम लगा गुरु चरणों में। मन शांत नवाई तड़प उठे बेकल रहू, कस पिया घर जाई दर्शन रस नित नित रहू। वहे मन धीरताई सूरत चढ़े आकाश में, करे शब्द दिलासा धाम धाम निरखत चले। पावे निज घर बासा यह आशा मेरे मन बसे, रहे चित्त युदासा विनय सुनो कृपा करो। निज चरण निवासा तुम बिन कोई समरथ नहीं, जैसे माँ गोदाना प्रेम धार बरखा करो। कल अमृत खाना दीन दयाल दया करो, मेरे समरथ स्वामी शुकर करूंगा वत रहूं। मित राधा स्वामी तुम बिन कोई समरथ नहीं, जैसे माँ गोदाना प्रेम धार बरखा करो। कल अमृत खाना दीन दयाल दया करो, मेरे समरथ स्वामी शुकर करूंगा वत रहूं। मित राधा स्वामी शुकर करूंगा वत रहूं। मित राधा स्वामी बार बार कर जोड़ पार सविनय करूंगार, साधु संग मोहि देव नित परम गुरु दातार। कृपा सिंधु समरथ पुरुष आदि अनादि अपार, राधा स्वामी परम पितु मैं तुम सदा धार। बार बार बल जाऊं तन मन वाज चरण पर, क्या मुखले मैं गावो मेहर करी जस कृपा करो। धन्य धन्य गुरुदेव दया सिंधु पुरन ध्वनि, नित करो तुम शेयो अटल भक्ति मही देव प्रभु। दीन अधीन अनाथ हाथ बहाव तुम यान करो, अब राखो नित साथो दीन दयाल कृपा निधि। काम क्रोध मद लोभा सब विधि अब गुण हार मैं, प्रभु राखो मेरी लाजो तुम द्वारे अब मैं परा। राधा स्वामी गुरु समरथ तुम बिना वरन दूसरा, अब करो दया परत पशु तुम दर यति विलंब क्यों। दया करो मेरे साईया देओ प्रेम की दात, दुख सुख कुछ वैपे नहीं छूटे सब उत्पात। दया करो मेरे साईया देओ प्रेम की दात, दुख सुख कुछ वैपे नहीं छूटे सब उत्पात। बार बार कर जोड़ कर सविनय करु पुकार, साधु संग मोहि देव नित परम गुरु दातार। साधु संग मोहि देव नित परम पिता दातार। गुरुर् ब्रह्मा गुरुर् विष्णु गुरुर्देव महेश्वर गुरुरेव परब्रह्म तस्मै श्री गुरुवे नमः। अखंड मंडलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरुवे नमः। अज्ञानतिमिरांधास्य ज्ञानञ्जन शलाकय चक्षुरं मिलितं येन तस्मै श्री गुरुवे नमः। स्थावरं जंगम व्यक्तं येन कृष्णं चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरुवे नमः।
चित्रूपेण प्रव्याप्तं त्रैलोक्यं सचराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरुवे नमः। नौ गुरुराधिकं तत्त्वं नौ गुरुराधिकं तपो तत्त्व ज्ञानात् परं नास्ति तस्मै श्री गुरुवे नमः। मन्नाथ श्री जगन्नाथ मद्गुरु श्री जगद्गुरु मदात्मा सर्वभूतात्मा तस्मै श्री गुरुवे नमः। गुरुरादिनादिश्च गुरुपारं दैवतं गुरोपरान्तरं नास्ति तस्मै श्री गुरुवे नमः। ब्रह्मानन्दं परं सुखदं केवलं ज्ञानं मूर्तिं ददाति तंगं सादृश्यं तत्तं सादिलक्ष्यम् एकं नित्यं विमलाञ्चलं सर्वाधिसाक्षीभूतं भावातीतं त्रिगुणरहितं सद्गुरुं त्वं नमामि। सद्गुरुं त्वं नमामि। सद्गुरुं त्वं नमामि। जय गुरु। আমরা এখন পরম পূজ্যপাদ আচার্যদের দাদা পূজ্যপাদ বাবাই দাদা পূজনীয় অবিন্দা এবং ঠাকুর পরিবারের এবং বিশ্ব শান্তি কল্যাণের জন্য জীব জগতের মঙ্গলের জন্য আমরা পরম পিতা রাতুল চরণে দু মিনিট নাম করব। মহানামের সময় হলো। জয় গুরু। এখন গদাধরপুর বীরভূম থেকে ঠাকুরের শ্রীহস্ত লিখিত গ্রন্থ সত্যাংশ থেকে বাণী পাঠ করবেন শ্রী রাহুল মন্ডলদা। জয় গুরু। জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীহস্ত লিখিত গ্রন্থ সত্যানুসরণ থেকে পাঠ। কাজ করে যাও কিন্তু আবদ্ধ হয়ো না। যদি বিষয়ের পরিবর্তনে তোমার হৃদয়ে পরিবর্তন আসছে বুঝতে পারো আর সে পরিবর্তন তোমার বাঞ্ছনীয় নয় তবে ঠিক যেন তুমি আবদ্ধ হয়েছ। কোনো প্রকার সংস্কারে আবদ্ধ থেকো না। একমাত্র পরমপুরুষের সংস্কার ছাড়া যা কিছু সবই বন্ধন। তোমার দর্শনের জ্ঞানের পাল্লা যতটুকু অদৃষ্ট ঠিক তারই আগে। দেখতে পাচ্ছ না জানতে পারছ না তাই অদৃষ্ট। তোমার শয়তান অহংকারী আহম্মক আমিটাকে বের করে দাও।
পরম পিতার ইচ্ছায় তুমি চলো, অদৃষ্ট কিছুই করতে পারবে না, পরম পিতার ইচ্ছায় অদৃষ্ট। তোমার সব অবস্থার ভিতর তার মঙ্গল ইচ্ছা বুঝতে চেষ্টা করো, দেখবে কাতর হবে না, বরং হৃদয়ে সবলতা আসবে, দুঃখেও আনন্দ পাবে। জয় গুরু। জয় গুরু। এখন ঠাকুরের শ্রীমুখস্থ বাণী নারেন্দী গ্রন্থ থেকে পাঠ করবেন গদাধরপুর বীরভূম থেকে সুশ্রী রাখি দত্ত। জয় গুরু। জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের নারীনীতি গ্রন্থ থেকে বাণী পাঠ করছি। প্রতিষ্ঠায় প্রেম, প্রেম বা ভালোবাসা তাহার প্রেমাস্পন্দনকে পারিপার্শ্বিককে জগতে শুধু প্রতিষ্ঠা করাই ক্ষান্ত হয় না, সে আরো চায় তাহার জগৎকে ব্যষ্টি ও সমষ্টিভাবে তাহার প্রেমাস্পন্দনকে উপঠৈকন দিয়া কৃতার্থ হইতে, তাহাকে বহন করিয়া বৃদ্ধিতে অনুপ্রাণিত করিয়া অধীনতায় তৃপ্তি ও মুক্তিকে আলিঙ্গন করিতে, আর এমনি করিয়া প্রেম তাহার প্রিয়কে বোধে জ্ঞানে কর্মে জীবনে ও ঐশ্বর্যে প্রত্যুল করিয়া তোলে। তাই প্রেম এত নিষ্পাপ, এত বরণীয়। বাণী সংখ্যা 30। জয় গুরু। জয় গুরু। এখন স্বাস্থ্য সদাচার সূত্র গ্রন্থ থেকে পাঠ করবেন বাগুইহাটি কলকাতা থেকে শ্রী তাপস দত্ত। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের স্বাস্থ্য ও সদাচার সূত্র থেকে একটি বাণী পাঠ। জীবনের শত উচ্চারণী, নিরোধ ও নিয়ন্ত্রণ ক্ষমতা যতই কমে আসতে থাকে, আনন্দকে অবসন্ন করে অবসাদও এগিয়ে আসতে থাকে ততই। ক্রম পদক্ষেপে বার্ধক্য আবির্ভূত হতে থাকে, জীবন দীপ নিবু নিবু হয়ে চলে। যেমন করেই পারো সুকেন্দ্রিকতার সহিত আনন্দ উচ্ছারণাকে বৃদ্ধিপর করে রেখো, বিশেষ ব্যতিক্রম ছাড়া আয়ু কমই অবসন্ন হতে থাকবে। তা ব্যস্ত জীবনেও যেমন, সমাজ ও রাষ্ট্র জীবনেও তেমনি। বাণী সংখ্যা 26। বন্দে পুরুষোত্তম। জয় শ্রী। এখন অব্দি শঙ্করধ্বনি প্রার্থনা ও অমীয় গ্রন্থাদি পাঠে যারা অংশগ্রহণ করলেন, প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা জানাই পরম পিতার রাঙা রাতুল চরণে। প্রত্যেকে ভালো থাকবে এই প্রার্থনা ঠাকুরের কাছে। এখন আমরা ভক্তিগীতিতে চলে যাব। ভক্তিগীতি গিয়ে শোনাবেন হিন্দু মোটর হুগলি থেকে শ্রী স্বরূপ ঘোষদা। শ্রী স্বরূপ ঘোষদা। জয় গুরু দাদা। শোনা যাচ্ছে তো? আগে উপস্থিত সকলকে আমার শ্রদ্ধা প্রণাম ও জয় গুরু জানাচ্ছি। আজকে একটি মহতি দিন, বড় আনন্দের দিন আমাদের সকলের মাঝে। শ্রী শ্রী বড়মার আজকে জন্মতিথি বা আগমনী তিথি বলা যায়। আজকের এই দিনে সর্বপ্রথম যে গানটি হওয়া উচিত শ্রী শ্রী বড়মার উদ্দেশ্যে, তো আমি শ্রী শ্রী বড়মার উদ্দেশ্যে এই গানটি গেয়ে শোনাচ্ছি। ত্রিলোক পূজিতা পরমা, ত্রিলোক পূজিতা পরমা, পতিত পাবনী বিশ্ব জননী, পতিত পাবনী বিশ্ব জননী, অভয়া বরদা অসীমা পরমা, তিলক পূজিতা পরমা, তিলক পূজিতা পরমা, পতিত পাবনী
বিশ্ব জননী অভয়া বরদা অসীমা পরমা তিলক পূজিতা পরমা তিলক পূজিতা কৃপা করে সবে রাখো মা গো ভবে কৃপা করে সবে রাখো মা গো ভবে করো অপরাধ পাপ ক্ষমা তোমারই প্রসাদে সব ব্যথা নাশে তোমারই প্রসাদে সব ব্যথা নাশে স্বস্তির সুষমা পরমা তিলক পূজিতা পরমা তিলক পূজিতা পরমা হে ভবতারিণী বেদনা হারিণী হে ভবতারিণী বেদনা হারিণী অবতারিণী অবতারিণী বেদনা হারিণী আতরে ডাকো তোমারি পূজায় যেন দিন যায় তোমারি পূজায় যেন দিন যায় গাহি তব মহিমা পরম তিলক পূজিতা পরম তিলক পূজিতা পরম অভয়া বরদা অসীমক পূজিতা পরমা তিলক পূজিতা পরমা তিলক হুগলি হিন্দ মোটর থেকে শ্রী স্বরূপ ঘোষ খুব সুন্দর একটি ভক্তি গীতে শুনালেন। তার ও তার পরিবারের সার্বিক মঙ্গল প্রার্থনা জানাই পরমপিতা রাঙারাতুর চরণে। খুব সুন্দর, অপূর্ব, ভালো থাকবেন। জয় গুরু। আগে জয় গুরু। আমরা জয় গুরু পরবর্তী সঙ্গীতে চলে যাব। বাঁকুড়া থেকে ঠাকুরকে পরবর্তী সঙ্গীত গিয়ে শোনাবেন সুশ্রী সুদীপা মান্না। জয় গুরু। জয় গুরু মা। আগে শোনা যাচ্ছে মা, শুরু করো। রচনা আচার্য দেব শ্রী শ্রী দাদা এবং সুর পণ্ডিত বলরাম দাস। Yeah.
পাবনী জন্মদায়িনী দেবী সরস্বতীবালা জননী নারায়ণী ব্রহ্মণী নারায়ণী ব্রহ্মণী মাতা জগত জন জননী পতিত পাবনী জন্মদায়িনী দেবী সরস্বতীবালা জননী নারায়ণী আদি কারণ সনাতনী সর্ববিদ্যাদায়িনী আদি কারণ সনাতনী সর্ববিদ্যাদায়িনী আনন্দময়ী কল্যাণী দেবী আনন্দময়ী কল্যাণী দেবী মাতা পতিত পাবনী নারায়ণী ব্রহ্মণী নারায়ণী অকল্যাণ পরিত্রাণে আদা শক্তি ভবানী মা অকল্যাণ পরিত্রাণে আদা শক্তি ভবানী ত্রাস তারিণী লোকপালিনী সর্বসুর নাশিনী ঋদ্ধি সিদ্ধি দায়িনী অশ্রেয়তম হারিণী ঋদ্ধি সিদ্ধি দায়িনী অশ্রেয়তম হারিণী পাপ তারিণী ত্রিনয়নী পাপ তারিণী ত্রিনয়নী দেবী ব্রহ্ম স্বরূপিণী নারায়ণী ব্রহ্মণী নারায়ণী অন্নদা প্রাণদা দয়ানী সর্বপ্রার্থনা পূরণী মা অন্নদা প্রাণদা সর্বপ্রার্থনা পূরণী লোক লোকেশ্বরী তারিণী পতিত পান্নধারিণী নিত্য ধরণী ধারিণী
সর্বভয় হারিণী নিত্য ধরণী ধারিণী সর্বভয় হারিণী পুরুষোত্তম সঙ্গিনী মা গো পুরুষোত্তম সঙ্গিনী মা গো নমামি চরণে জননী নারায়ণী ব্রহ্মণী নারায়ণী ব্রহ্মণী মাতা জগত জন জননী পতিত পাবনী জন্মদায়িনী দেবী ষোড়শীবালা জননী নারায়ণী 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 জয় গুরু। বাঁকুড়া থেকে সুশ্রী সুদীপা মান্নামা অপূর্ব একটি ভক্তিগীতি গিয়ে শোনালেন। ওনার পরিবারের মঙ্গল প্রার্থনা যায় পরমপিতা রাঙা রাতুর চরণে। খুব সুন্দর, অপূর্ব। মা ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু। আমরা জয় গুরু পরবর্তী সঙ্গীতে চলে যাব। পরবর্তী সঙ্গীত দক্ষিণ চব্বিশ পরগনা থেকে জয়নগর, জয়নগর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শ্রী নারায়ণ সর্দার দা, তিনি গিয়ে শোনাবেন ঠাকুরকে। শ্রী নারায়ণ সর্দার দা, দাদা আপনি কি আছেন? শ্রী নারায়ণ সর্দার দা, উনি হয়তো এখনো ঢুকতে পারেননি। শ্রী নারায়ণ সর্দার দা আপনি কি আছেন দাদা? দাদা কোনো কারণবশত এখন ঢুকতে পারেনি। আমরা পরবর্তী সঙ্গীতে চলে যাব। পরবর্তী সঙ্গীত রানাঘাট নদিয়া থেকে শ্রীমতী তাপসী চক্রবর্তী মা কে আমি অনুরোধ জানাচ্ছি সঙ্গীত গাওয়ার জন্য। তাপসী মা, জয় গুরু। জয় গুরু, জয় গুরু। সকলকে আমার আনন্দিত জয় গুরু। আমি শ্রদ্ধেয় রিচিনন্দন চক্রবর্তী কাকার লেখা একটি সঙ্গীত, মাতৃ সঙ্গীত পরিবেশন করছি। মোরা ছায়া সন্ধানী তরুণ সমাগত তব অঞ্চল ছাই দহন বিতরিত মোরা ছায়া সন্ধানী তরুণে সমাগত তব অঞ্চল ছাই দহন হল বিদুরিত শোনা যাচ্ছে না জোরে মোরা ছায়া সন্ধান দাদা শোনা যাচ্ছে না মোরা ছায়া সন্ধানে তরুণে সমাগত তব অঞ্চল ছাই দহন হল বিদুরিত মোরা ছায়া সন্ধানে তরুণে সমাগত
তুমি তুমি জীবের পরম গেহ অঙ্গে করুণা মাগো অন্তরে বিগলিত স্নেহ জনমে জনমে তুমি জীবের পরম গেহ দয়ানি ঝরি ষোড়শ করায় পরূপা দয়ানি ঝরি ষোড়শ করায় পরূপা জননীর জয় গানে সবে আজ হলো ভাবাতীত মোরা ছায়া সন্ধানে তরু মূলে সমাগত শ্রাবণী ধারাই আজি ধরা হলো প্রাণ রস সিক্ত তোমার চরণে মাগো পূজার ধনাই সকলেই হয় পরিতৃপ্ত শ্রাবণী ধারায় আজি ধরা হলো প্রাণ রস সিক্ত তোমার চরণে মাগো পূজার ধনাই সকলেই হয় পরিতৃপ্ত উদ্ধারিতে জীব কুলে নিলে সবে কোলে তুলে উদ্ধারিতে জীব কুলে নিলে সবে কোলে তুলে তোমারও আশিস দানে বাঁচাউবে সন্তানে তোমারও আশিস দানে বাঁচাউবে সন্তানে প্রার্থনায় অবিরাম মোরা ছায়া সন্তানে তরুণে সমাগত তব অঞ্চল ছায় দহন হলো বিদুলিত মোরা ছায়া সন্ধানে তরুণে সমাগত মোরা ছায়া সন্ধানে তরুণে সমাগত মোরা ছায়া সন্ধানে তরুণে সমাগত জয় গুরু জয় গুরু নদিয়া রানাঘাট থেকে শ্রীমতী তাপসী চক্রবর্তী মা অপূর্ব একটি ভক্তিগীতি গিয়ে শোনালেন উনার উনার পরিবারের সার্বিক মঙ্গল প্রার্থনা জানাই পরম পিতার রাঙা রাতুল চরণে খুব সুন্দর মা ভালো থাকবেন এই প্রার্থনা ঠাকুরের কাছে এতক্ষণ ধরে আমরা জাগরু শঙ্করধ্বনি প্রার্থনা নাম ধ্যান বাণী পাঠ সঙ্গীতের মাধ্যমে আমরা ঠাকুরকে স্মরণ করলাম আমরা চলে যাব ইষ্ট প্রসঙ্গে ইষ্ট প্রসঙ্গ করবেন আজকে আমাদের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন জলপাইগুড়ি থেকে ঠাকুরের কুতোপাঞ্জাদ কর্মী সভাপতি ঋত্বিক ডাক্তার শিশির কুমার মন্ডল দা আমি উনাকে অনুরোধ করছি ইষ্ট প্রসঙ্গ করার জন্য আচ্ছা চেম্বারটা একটু আগে শেষ করলাম খুব কঠিনের মধ্যে দিয়ে শেষ হলো যাই হোক তার মাঝখানে চেম্বার করতে করতে ঠাকুরের দয়াতে হসপিটাল থেকে ফিরলাম দুটোর সময় দুটোর সময় এসে দেখলাম মিসেস দুটো জাজন করে রেখেছে এসে সাথে সাথে দীক্ষা দিলাম কোনো ক্রমে তড়ি ঘড়ি করে চেম্বার করতে করতে আবার চেম্বারের মাঝখানে আবার দুজন দুজন আসলো দীক্ষা নেওয়ার জন্য এই দীক্ষা নিয়ে আবার কিছু জাজন করে এই সৎসঙ্গে বসলাম কোনো রকমে বসে পড়লাম এবার এবার হচ্ছে আমি একটা জিনিস ভাবছিলাম যে আমার চেম্বারের প্রতিনিয়ত ডে টু ডে এমন একটা জিনিস ফেস করতে হচ্ছে রেগুলার সিস্টেমে ফেস করতে হচ্ছে সেটা কিরকম সেটা সেই প্রাসঙ্গিকতায়
আমার সাথে আমার মাধ্যমে দীক্ষা নিয়েছে রাজ। ও রিসেন্টলি, একটা হাত ধর, প্রণাম কর। ও দীক্ষা নিয়েছে এবারে, ও রিসেন্টলি এলভি প্রসাদ, এলভি প্রসাদ হচ্ছে এই ইন্ডিয়ার এক নম্বর একটা আইএর একটা ইনস্টিটিউট, সেখানে আইএর একটা কোর্স করতে চলে যাচ্ছে, ওখানে চান্স পেয়েছে। তা ও 1 বছর ধরে আমার আন্ডারে কাজ করেছে। এখন ও রিসেন্টলি একটা প্রশ্ন উদয় হয়েছে যে ঠাকুরের দীক্ষা নিয়ে তুই বলতো, প্রশ্নটা বল, সেটা আমি সমাধান করার চেষ্টা করছি। জয় গুরু। আমার প্রশ্নটা হলো যে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ঋষি মনীষীরা তো জীবনের চরণার কিছু রূপান্তরের কথা বলেছেন এবং ভালোভাবে তা ব্যাখ্যাও দিয়েছেন, তো লেটেস্ট ফর্মে আমাদের জীবনের চরণার রূপান্তর কিভাবে করা যায় এই বিষয়ে ঠাকুর কি বলেছেন? ঠিক আছে, এই যে জীবন চলনা অর্থাৎ লাইফ স্টাইল, আমরা ঠাকুর ধরে কেমন করে আমরা জীবন চলার মধ্য দিয়ে, জীবনযাত্রার মধ্য দিয়ে আমরা এগোতে পারি, এটার ব্যাপারে ও আমার কাছে জানতে চেয়েছে। তো এটা নিয়ে একটু অ্যানালিসিস করে দেখা যাক যে কিরকম জিনিসটায় আমরা এগোতে চাইছি বা কি হচ্ছে। প্রথমে সেটা হচ্ছে, আমি দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে আমার চেম্বারে, আজকেও যেমন একটা বাচ্চা মেয়ে আসছে, 12 বছরের মেয়ে, তো দেখা গেছে তার বাবা হচ্ছে হাওড়ার ওখানে একটা আইআইটি কলেজের প্রফেসর, খুব শিক্ষিত পরিবার, মুখার্জি পরিবার, কিন্তু মেয়েটার মধ্যে এমন কতগুলো জিনিস দেখা দিয়েছে যে তার সাথে অনেকক্ষণ বসে বসে ইষ্ট প্রসঙ্গ করছিলাম। এবারে দেখা যাচ্ছে এবারে এখনকার বর্তমান পরিস্থিতিতে মানুষের লাইফ স্টাইলটা এমন একটা জায়গায় চলে গেছে যে লাইফ স্টাইল আগে যা ছিল এখান থেকে একেবারে 180 ডিগ্রি ঘুরে গেছে। এই লাইফ স্টাইল আমাদেরকে জীবনে অনেক কিছু ক্ষতি করে ফেলছে, অনেক কিছু, এবং আমাদের রোগ শোক ব্যাধি জরা ডিপ্রেশন অনেক কিছু আস্তে আস্তে আমাদের মধ্যে আসছে। তাতে আমাদের চোখের হিসাবে এখানে মাইগ্রেন টাইপ অফ হেডেক হচ্ছে, সিএসআর বলে রোগ আসছে, প্রচুর পেশেন্টের চোখ জ্বালা পর্যন্ত হচ্ছে, এইরকম বহু ধরনের রোগ আস্তে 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 কিন্তু চেম্বার আমরা দেখতেই পাচ্ছি, একের পর দেখে যাচ্ছে। তো আমরা আমরা ঠাকুর ধরে প্রতিটা মুহূর্তে আমরা কেমন করে একটু জীবন চলনায় চলি এটা একটু ভেবে নেওয়া যেতে পারে। তো আমরা সকালে ঠাকুর ঠাকুর 3টার সময় 4টার সময় আমরা ঘুম থেকে উঠলাম, উঠে একটু নাম ধ্যান করলাম, নাম ধ্যান করার পরে ঠাকুরের কাছে ইষ্টভিত্তি প্রদান করলাম, তারপরে আমরা প্রার্থনা সবই করলাম, করার পরে ঠাকুর প্রণাম করলাম, বাবা মাকে প্রণাম করলাম, গুরুজনদের প্রণাম করলাম, তারপর আমরা ব্রাশ করতে করতে পায়খানা গেলাম, তারপর দেখছি সেখান থেকে আমরা থানকুনি পাতা, প্রয়োজনে তুলসী পাতা, এগুলো আমরা প্রত্যেকে খাচ্ছি। এবারে খেতে খেতে আমরা একটুখানি, তারপর 2 লিটার 1 থেকে 1.5 লিটার জল খেতে শুরু করি, এমনি করে আস্তে আস্তে আমরা জীবন চলা শুরু করি। এবারে এর পিছনে এমন একটা সায়েন্স ঠাকুর ঢুকিয়ে দিয়েছেন, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ইন্টারলিঙ্কিং হয়ে আছে। কেমন ধরেন, আজকে আমি এই চ্যানেলে ঢোকার আগে, আমি সৎসঙ্গে ঢোকার আগে আমার এক বন্ধু আমাকে একটা হোয়াটসঅ্যাপ করেছে। হোয়াটসঅ্যাপ হচ্ছে, সেই বন্ধুটি আবার একসময় ঠাকুরের দীক্ষিত ছিল, ঠাকুর বাড়িতেও থাকতো, রিসেন্টলি সে একটু ডিটাচ মতো হয়েছে কিন্তু তার বেসিক জায়গাটা ঠিক আছে। সে লিখেছে কতগুলো জিনিস যে আমাদের শরীরের মধ্যে কতগুলো হরমোন সিক্রেশন হয়, এই হরমোন সিক্রেশনের কতগুলো জিনিস সে দিয়েছে, ডাটা দিয়েছে, এন্ডরফিন বলে একটা হরমোন, ডোপামিন বলে একটা হরমোন, সেরোটোনিন বলে একটা হরমোন, এই অক্সিটোসিন বলে একটা হরমোন, এইরকম কতগুলো হরমোনের ও কতগুলো কে কার সাথে কিরম লিঙ্কিং সেই সম্পর্কে একটা আমাকে ডাটা দিয়েছে। খুব সুন্দর লাগছিল ডাটাটা, কিন্তু তার মধ্যে একটা জিনিস দেয়নি, সেটা হচ্ছে আজকের দিনের লেটেস্ট সাবজেক্ট, আজকের দিনের সবচেয়ে আলোচ্য বিষয়, পৃথিবী জুড়ে আলোচ্য বিষয়, সেটা হচ্ছে মেডিটেশন। মেডিটেশন এবং মেডিটেশন এবং জপ ধ্যানের মধ্য দিয়ে আমাদের কি তৈরি হয়, সেটা হচ্ছে এখানে পিনিয়াল গ্ল্যান্ড থাকে। এই পিনিয়াল গ্ল্যান্ডে যদি ঠিকভাবে আমরা জপ ধ্যান করতে পারি, তাহলে একটা মেলাটোনিন বলে একটা হরমোন সিক্রেশন হয়। এই মেলাটোনিন হরমোনটা আমাদের অকাল বার্ধক্য এনে দেয় না, ক্যান্সার প্রোডাকশন করে না, প্রিম্যাচিওর এজিং করে না, আমাদের সমস্ত শরীরের উৎফুল্লতা থেকে শুরু করে অনেক কিছুই, এই মেলাটোনের সৌন্দর্য থেকে শুরু করে অনেক কিছুই মেলাটোনের ডিপেন্ড করে। বর্তমান দিনে এই যে করোনা রোগী যারা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু তাদের ট্রিটমেন্ট হিসেবে যাদের লাং অ্যাটাক করছে আজকে মেলাটোনিন দেওয়া হচ্ছে। এই মেলাটোনিনটা সেই জন্যে একটা আমাদের বডি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কিছু বাড়িয়ে তুলছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়েছে, যাতে রোগ শোক ব্যাধি যারা আমরা আক্রান্ত না হতে পারি। তাই ধ্যানের ফলে এর খুব সাইন্টিফিক ব্যাখ্যা, সেটা হচ্ছে আমাদের মেলাটোনিন সিক্রেশন হয়। ওই যে বন্ধু যেগুলো বলেছে ওর সাথে মেলাটোনিনটা সে বাদ দিয়ে গেছে, আজকে পৃথিবী জুড়ে আলোচ্য বিষয়। এই পৃথিবীতে বহু জায়গাতে একটা ধ্যানের প্রক্রিয়া শেখানো হচ্ছে কিন্তু জপের প্রক্রিয়া কোথাও নাই। জপের প্রক্রিয়া হিসাবে রিসেন্টলি আমরা যে বীজ নাম পাই,
এটা কিন্তু পৃথিবীতে কোথাও এক্সপেরিমেন্টালি আমরা যারা গুরু ভাই আছে তারা শুধু করতে পারি, কিন্তু বৈজ্ঞানিক ভাবে এর কিন্তু এক্সপেরিমেন্ট কোথাও বেরোয়নি। তার কারণ এটা বের করা খুব টাফেস্ট ব্যাপার। কিন্তু তার আগে ও সমস্ত ওয়ার্ল্ডের একটা নিউরো সায়েন্স ডিপার্টমেন্ট আছে, সেইখানে একজন ভদ্রলোক সেদিনকে লিখছেন যে তারা রিসেন্টলি স্টাডি করেছেন 22 জন ইন্ডিয়ানকে নিয়ে, এবং তারা হচ্ছে বিপ্র, তারা ব্রাহ্মণ, তারা গায়ত্রী মন্ত্র এবং হনুমান চালিশা জপ করে, এবং এই মন্ত্র এবং হনুমান চালিশা জপের ফলে দেখা গেছে তাদের ব্রেনের এই কর্টিকাল লেভেল, এই কর্টিকাল লেভেলের থিকনেস বেড়ে গেছে, এবং এর মধ্য দিয়ে তারা আনন্দ, শান্তি, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা অংশে তারা কিন্তু অ্যাকোয়ার করে ফেলেছে। তাই এইটার যে একটা ভাইব্রেশন, এই যে হনুমান চালিশা চালিশা বলেন আর তারপর হচ্ছে গায়ত্রী মন্ত্র, এরও যে একটা এফেক্ট আজকের দিনে, সাউন্ড এফেক্ট, ভাইব্রেশন এফেক্ট, এটা কিন্তু বৈজ্ঞানিক আবিষ্কার করে ফেলেছে। তাই ঠাকুর আসছেন লেটেস্ট ফর্মে, এই লেটেস্ট ফরম্যাটের জন্য এই যে আমরা যে বিজ্ঞান যেটা পাই এটা আমার সত্তার মধ্যে চলছে, আমার এক্সিস্টেন্স, আমার স্বয়ের মধ্যে যে জিনিসটা আছে সেটা হচ্ছে আমার ভাইব্রেশন আছে, আমার স্বধাতু যে আছে স্বধাতুর মধ্যে একটা ভাইব্রেশন আছে, সাউন্ড আছে। তাই ঠাকুর কি বলছিলেন যে আমি আই আর সাউন্ড ইজ সেম, একই জিনিস তিনি বলছেন। তাই আমার যে সত্তা, আমি তার হতে পরমাত্মা থেকে আমার আত্মা তৈরি হয়েছে, এই আত্মা বাবা মা দিতে পারেন না, এই আত্মা পরমাত্মার পার্ট। তাই আত্মার মধ্যে আমার কিন্তু এই স্ব চলছে, অর্থাৎ আমার এক্সিস্টেন্স যা চলছে অর্থাৎ ভাইব্রেশন একটা চলছে, এই ভাইব্রেশনটাকে জেনে নিতে হয় আদি তিনের মধ্যে দিয়ে, সেই ভাইব্রেশনটা আমরা জেনে নিচ্ছি এবং তার সাথে আমরা স্মরণ মরণটা করছি। এর ফলে হচ্ছে কি, ঠিক ঠিক ভাবে যদি আমরা কনসেন্ট্রেট যদি করতে পারি, ব্যালেন্স যদি কনসেন্ট্রেট যদি করতে পারি, তাহলে এখানে প্রপার ওয়েতে মেলাটোনিন সিক্রেশন হয়। আরেকটা জিনিস বলছেন ঠাকুর, সেখানে টেলোমারেজ বলে একটা জিনিস তৈরি হয়, সেটা আমাদের এই যে ক্রোমোজোমের কাছে জিনিস যেটা থাকে সেইখান থেকে আমাদের প্রিম্যাচুর এজিং করতে দিচ্ছে না, ক্যান্সার হতে দিচ্ছে না, এরকম বহু জিনিস এই ধ্যানের মধ্য দিয়ে, এই এই ধ্যানের মধ্য দিয়ে আমরা কিন্তু পেতে থাকি। তাই ঠাকুর বললেন তোমার বসে একটা ধ্যান করা আছে আর একটা শুয়ে ধ্যান করা আছে। আলোচনা প্রসঙ্গে পড়ছি, ঠাকুর বলছেন যে সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, ভালো কথা, তোমার হয়তো সকালে প্রার্থনা করতে ইচ্ছে করছে না, ভালো কথা, এটাও ভালো নয়, তাও ঠাকুর অ্যালাউ করছেন, বলছেন শোনো এইরকম নিরলসও ভালো না, কিন্তু দরকার হলে একটা সৎসঙ্গে যদি আমি উঠে বসে নাও শুনতে ইচ্ছা করে, সৎসঙ্গ অন করে বাবাইদা পুজো, বাবাইদা বলছেন সৎসঙ্গে যোগ থাকার কথা, ওই তিনটের থেকে যোগ থাকুন, চারটের থেকে যোগ থাকুন, আর কি করবেন, ঠাকুর বলছেন দরকার হলে শুয়ে নাম করতে থাকুন, শুয়ে শুয়ে নাম করতে থাকুন, তার কারণ এমন দিন আসতে পারে আমরা বার্ধক্য হতে পারি, তাই আমরা কিন্তু বসে নাম ধ্যান করার নাও স্কোপ হতে পারে, শুয়ে ধ্যান করার স্কোপ, শুয়ে ধ্যান করতে হতে পারে। তাই ঠাকুর একটা বিধান দিলেন, ছোটবেলা থেকে সব ধ্যান করার প্র্যাকটিস তিনি শেখালেন, পৃথিবীতে কোনো শাস্ত্রের সব ধ্যানের পদ্ধতি আমার জানা নেই। এই সব ধ্যানের মধ্য দিয়ে আমাদের কি হয়, পিছন থেকে যখন ধ্যান হয় তখন আমাদের অ্যাংজাইটি কমে, স্ট্রেস কমে, প্রেশার সুগার সব কন্ট্রোল হতে থাকে এই সব ধ্যানের মধ্য দিয়ে। আর আমরা দেখেছি স্টুডেন্ট লাইফে সব ধ্যানের মধ্য দিয়ে যদি ঠিকঠিকভাবে মানুষ চলতে থাকে তাহলে তার ব্রেনের স্মরণ শক্তি বেড়ে যায়, স্মৃতিশক্তি বেড়ে যায়, ধারণ ক্ষমতা বেড়ে যায়। তাই দেখুন ঠাকুর বসে ধ্যান করার কথা বললেন আর সব ধ্যানের কথা বললেন, এর প্রত্যেকটাই সাইন্স আছে। আরেকটা জিনিস ঠাকুর বললেন যে যারা প্রত্যেকটা নিয়মিত ধ্যানের মধ্যে যদি থাকে তাহলে কি হয়, অ্যানালিসিস পাওয়ার আসতে থাকে, কোনটা ঠিক কোনটা বেঠিক, আমাদের সারা দিনের চলার মধ্যে আমরা কোনটা ঠিক ঠিক করবো কোনটা করবো না, এই অ্যানালিসিস পাওয়ার দিয়ে আমরা সারাদিন চলতে থাকি। তাই ধ্যান কিন্তু আমাদের কিন্তু যুক্ত থাকতে হবে। পূজ্য বাবাইদা কিন্তু এটা বিশেষ করে গতবার এবং এবারে তিনি কিন্তু এই এই যোগের সাথে থাকতে বলেছেন, ধ্যানের মধ্যে আমাদের থাকতে বলেছেন। এবারে বেশি ধ্যান করলে আমাদের তো শরীরে হিট তৈরি হবে, এই হিটটাকে আবার সেটাকে প্রশমিত করার ব্যাপার আছে, নাহলে শরীরে ক্ষতি করতে পারে। সেই জন্য প্রশমিত করার জন্য সে শ্রী দাদা কি বললেন, ওই 3.5 কোটি দীক্ষা তিনি কর্মযোগ্য সৃষ্টি করে দিলেন, কর্মযোগ্যের মধ্য দিয়ে ওই তপস্যাটাকে, হিটের যে হিট তৈরি হচ্ছে সেটা তুমি সেখানে বিরাজ নিয়ে করতে পারো, ওই তপস্যা সেখানে তুমি তোমার কর্মযোগ্যের মধ্যে তুমি নিয়োগ করো। এই কর্মযোগ্যটা আমাদের কিন্তু জীবনে খুব দরকার। এই কর্ম ঠাকুর বলছেন তোমার জীবনে দুটো কর্ম আছে, একটা হচ্ছে নিষ্কাম কর্ম আর একটা হচ্ছে সকাম কর্ম। ঠাকুর বলছেন তুমি যখন মায়ের পেটে ছিলে তখন কি তোমার কর্ম ছিল, ছিল না। নারীর মধ্য দিয়ে আমাদের নিউট্রিশনে আসতো, নারীর মধ্য দিয়ে আমি যখন জন্মগ্রহণ করলাম নারী যেই কেটে দিল আমার তখন কি হলো, মা তখন বুকের কাছে আমাকে রাখছেন আর আমি মুখ দিয়ে শুধু চুষছি চুষছি চুষছি। ঠাকুর বলছেন চোষাটাই আমাদের কাজ, অর্থাৎ জোড় নিয়েই আমাদের কাজ হচ্ছে কর্মযোগ্য। এই চোষা কথা ঠাকুর ব্যবহার করেছেন আলোচনা প্রসঙ্গে, বলছেন চোষা মিন্স ইকুয়াল টু কর্মযোগ্য, অর্থাৎ চোখ খুলেই আমার কর্মযোগ্য শুরু, আমি যখন পৃথিবীতে অবতীর্ণ হলাম আমার কাজ হচ্ছে চোষা, দ্যাট মিন্স আমার কর্মযোগ্য শুরু। এই কর্মটা দুই ধরনের কর্ম আছে, একটা হচ্ছে নিষ্কাম কর্ম আর একটা হচ্ছে সকাম কর্ম, একটা হচ্ছে কুকর্ম আর একটা হচ্ছে সুকর্ম। তাই এরা আমরা সারাদিন
আমরা যখন চলতে থাকি ফিরতে থাকি আমরা কিন্তু প্রণাম করে ঘর থেকে বেরোই, প্রণাম করে ঘর থেকে বেরোই। এবং প্রণাম করে ঘর থেকে বেরোনোর মিনিং কি? প্রণাম করে ঘর থেকে মিনিং হচ্ছে আমি ঠাকুরকে বহন করে আমার অন্তরাত্মার মধ্যে বহন করে আর জীবন্ত করে রেখে আমি আমার বাইরে গেলাম। তাই আমি আমার আচার আচরণ ব্যবহার চলন বলন প্রতিটা মুহূর্তে আমি যেন সজাগ থাকতে হবে যে অন্তরে আত্মা অন্তরে ঠাকুর যেন জীবন্ত হয়ে বসে আছেন। তিনি কষ্ট পাচ্ছেন না তো, তিনি কষ্ট পাচ্ছেন না তো, এইভাবে আমার চলাকে নিয়ন্ত্রণ করতে হবে। বাই চান্স এই চলাকে যদি আমি নিয়ন্ত্রণ মাঝে মাঝে নাও হতে পারে, হয়তো আমি ভুলে গেলাম ঠাকুরকে, আমি মানুষের সাথে খারাপ ব্যবহার করে ফেললাম, কুকর্ম এমন একটা কুকর্ম করে ফেললাম, হয়তো অফিসে গেছি ঘুষ খেয়ে ফেলছি, হয়তো আমি কোনো চুরি কর্মে লিপ্ত হয়ে পড়লাম, হয়তো বিশ্বাসঘাতকতা করলাম যাবার সত্তার সম্বর্তনাকে পরিপন্থী, তাহলে আমার কি করতে হবে? কুকর্ম যদি করেই ফেলি সাথে সাথে অনুতপ্ত হতে হবে। ঠাকুর বলছেন সত্যানুষ্ঠানে বলছেন অনুতপ্ত শুধু মুখে মুখে অনুতাপ অনুতাপই নয়, অনুতপ্ত কেমন হতে হবে? শুধু মুখে মুখে অনুতাপ অনুতাপই নয়, পুনরায় যারা অনুতপ্ত না হতে হয় এমনটা প্র্যাকটিস করে এমনটা শপথ করতে হয়, এটা হচ্ছে অনুতপ্তের প্রথম শর্ত। তারপর ঠাকুর বলছেন তুমি যখনই অনুতপ্ত হবে তখনই পরমপিতা কিন্তু তোমাকে ক্ষমা করবেন, কুকর্মের জন্যও তোমায় ক্ষমা করবেন। তাই ঠাকুর কি বলছেন পূর্ণপতিতে, তুমি গোহত্যা করে থাকো, হত্যা করে সমস্ত রকম হত্যা করে থাকো, তুমি আসো আমার কাছে। তিনি এতটা পর্যন্ত দয়ালু, তিনি এতটা পর্যন্ত ক্ষমাশীল, তাই তিনি পরম দয়াময়, তিনি ক্ষমাময়, তাই তিনি পরমপিতা আমাকে ক্ষমা করবেন। হৃদয়ে তখন পবিত্র আমার সান্ত্বনা আসবে, হৃদয়ে তখন পবিত্র সান্ত্বনা আসবে, যে মুহূর্তে আমরা পবিত্র সান্ত্বনা আসবে আমরা বিনীত হব, শান্ত হব এবং আনন্দিত হব। এই হচ্ছে আমাদের কুকর্ম করলে আমাদের কেমন করে নিয়ন্ত্রণ করতে হয়। আর কুকর্ম কখন আসে? ঠাকুর বলছেন তোমার মন যখন বিকৃত হয়ে যায়, মনে যখন দুর্বলতা আসে, দুর্বল মন মানে কি? তার কতগুলো সিগনিফিকেন্স, তার কতগুলো ক্রাইটেরিয়া আছে। মন দুর্বল মানে ঠাকুর বলছেন যে আমার সন্দেহ সন্দিগ্ধ চিত্ত মন, অর্থাৎ বিশ্বাস করতে পারি না, প্রতিটা মুহূর্তে আমি বিশ্বাস হারিয়ে ফেলেছি, আমার নির্ভরতা নেই, আমার বিশ্বাস নেই, এই মনই হচ্ছে দুর্বল মন। অর্থাৎ আমি সবসময় ভাবি আমি নিরাপত্তাহীনতায় ভুগি, আমি ভাবি ঠাকুর বলছেন না আমি যখন নাম করি আমার সাথে সাথে আমি তখন বেয়ারা মনে হয়, আমার মাথাটা যখন নাম ময় না থাকে তখন আমি বেয়ারিশ মারমারা মনে হয়। অর্থাৎ আমার সাথে ঠাকুর যখন না থাকেন, পরমপিতা যখন না থাকেন, তখন আমার মন দুর্বল হয়, অর্থাৎ বিশ্বাস হারিয়ে ফেলি। এই মন কি করতে পারে? এই মন আমার শরীরের মতো আক্রান্ত করে, কি করে? রুগ্ন করে, আমাকে কুটিল করে, আমাকে ইন্দ্রিয় পরবশ করে তোলে, আমাকে রুগ্ন করে তোলে, কুটিল করে তোলে এবং ইন্দ্রিয় পরবশ করে তোলে। আমার আস্তে আস্তে কি হয়? জীবনটা জ্বালাময় হয়ে ওঠে। এই জীবনটা যখন জ্বালাময় হয়ে ওঠে তখন অশান্তিতে সুখ কি দুঃখ কি, সুখ দুঃখে সব ডুবে যায়, শান্তি অশান্তি কিছু বুঝতেই পারে না, কোনটা সুখ কোনটা শান্তি, সমস্ত অবস্থাতে সে সুখ দুঃখে সব ডুবে যায়, সুখ দুঃখ সবই ডুবে যায়। তখন কি হয়? জীবনে অবসাদ আসে, ডিপ্রেশন আসে। এই জীবনে অবসাদ আসার এইটা হচ্ছে দুর্বল মন থেকে এই হচ্ছে চ্যানেল। আর অবসাদ যদি লন্ডনের স্ট্রেন যদি আমরা অনেকদিন পর্যন্ত স্ট্রেন বাড়াতে থাকি তখন কি হয়? জীবন আবার ক্ষয় প্রাপ্ত হয়ে যায়। আর জীবন ক্ষয় হওয়া মিনিং হচ্ছে আমি পাপ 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 পাপের পাপটাকে আমি বহন করে পরের জন্মে আমি নিয়ে গেলাম। তাই ঠাকুর সেখান থেকে আমাদের বাঁচার বিধান দিলেন। এই অবসাদ তার ঠিক আগের থেকে অবসাদ, যে মুহূর্তে আমার অবসাদ আসলো সেই মুহূর্তে আমাকে কাটিয়ে তুলতেই হবে। পর্যন্ত বাবাদের কি বলছেন? ইষ্টেই ইলাইন সৎসঙ্গের মধ্য দিয়ে, ই সৎসঙ্গের মধ্য দিয়ে, যদিও আমরা ডাইরেক্ট নই ইনডাইরেক্ট এর মধ্য দিয়ে এখান থেকে আমরা যদি যুক্ত হই তাহলে কিন্তু অবসাদ মুক্ত হয়, আমরা ডিপ্রেশন মুক্ত হয়। তিনি কি সুন্দর আমাকে বিধান দিলেন। তাই আমার মনটাকে এই তার এই যত সৎসঙ্গ আমরা শুনতে থাকবো তত কোনো কোনো মানুষের মধ্য দিয়ে এমন একটা ভাবের প্রকাশ হলো, এমন একটা বিশ্বাসের কথা হলো, তখন আবার পুনরায় আমার মধ্যে ঠাকুরের বিশ্বাস জেগে ওঠে, আমার মধ্যে পুনরায় ঠাকুরের নির্ভরতা জেগে ওঠে। এই তখন জেগে যখন ওঠে তখন অন্তঃসত্তা আস্তে আস্তে আমার সেই ইন্দ্রিয় পরবশ থাকে না, আস্তে আস্তে মন আস্তে আস্তে জ্বালাময় থেকে শান্তির দিকে চলে ছুটে আসতে থাকে। তখন সুখ দুঃখ সবটাই বুঝতে পারি, কোনটা সুখ কোনটা দুঃখ, আস্তে আস্তে ডিপ্রেশন কাটতে থাকে। ঠাকুর বলছেন যে শোনো, তোমরা এই যে মাঝে মাঝে জীবন চলার মধ্যে বলতে গিয়ে ঠাকুর বলছেন একটা জায়গাতে যে আমরা সারা দিনের মধ্যে এক সময় ঠাকুর বলছেন তুমি একটা ডায়েরি মেনটেন করো, ডায়েরি মেনটেন করো। আমরা যখন তত্ত্ব আলোচনা করি, নাম ধ্যান যখন করি, তখন একটা ভাবের একটা সঞ্চালন হতে পারে। এই ভাবের সঞ্চালন যখন হয় তখন আমাকে লিখে রাখতে হবে, ঠাকুর বলছেন লিখে রাখবে, লিখে রেখে দরকার হলে ঠাকুর এক জায়গায় বলছেন ছাপানোর কথাও তিনি বলে দিয়েছেন। এবার যখন আমার ডিপ্রেশন যখন আসবে তখন সেই পাতাগুলোকে উল্টে পাল্টে দেখতে হয়, প্রিয়ের কথা মনে করতে হয়, এমনি করে ছোট ছোট তুক আমাদেরকে ডিপ্রেশন থেকে ঠাকুর কাটানোর জন্য বলেছেন। এই ছোট ছোট তুকের মধ্য দিয়ে তাই তত্ত্ব আলোচনা যখন আসবে, মন যখন সেই তার ভাবে ভাবিত থাকবে, তখন সেই মুহূর্তে আমরা কিন্তু সেই মুহূর্তে আমরা কিন্তু সেটা লিখে রাখবো, ডায়েরির মধ্যে লিখে রাখবো, নিত্য ডায়েরির মধ্যে। তারপর সারাদিনের মধ্যে আমরা কেমন করে কাটাই, সারাদিনের মধ্যে আরো কতগুলো কথা আছে। আমরা ঠাকুরকে
আমরা সারাদিনের মধ্যে খাই, খাওয়ার সময় আমরা কি করি? ঠাকুর খাওয়া শিখিয়েছেন, ঠাকুর ইষ্ট প্রসঙ্গ করতে করতে তার সময় নষ্ট হয়ে যাচ্ছে। একদিন তিনি তড়িঘড়ি করে খেতে বলেছেন, খেতে বসে কয়েক গালা দেওয়ার পরেই তিনি উঠে পড়েছেন। কেন উঠে পড়েছেন? কই, তিনি তো পিতৃতলা অর্পণ করেন নাই। আবার তিনি তাকে নতুন করে প্রসাদ দেওয়া হলো, তিনি পিতৃতর্পণের জন্য আবার রেডি হলেন। কেমন করে? ওই আমরা তো তা করি না। তিনি কি করেন? খাওয়া যখন দেন, প্রসাদ যখন তার কাছে আসে, তিনি কি করেন? কার কার উদ্দেশ্যে তিনি নিবেদন করেন? তার পিতার উদ্দেশ্যে, তার মৃত মাতার উদ্দেশ্যে, তার পূর্বপুরুষ যারা আছেন তার উদ্দেশ্যে, ওই ঋষির উদ্দেশ্যে, সমস্ত দেব দেবের উদ্দেশ্যে, যা ঈশ্বর যিনি সৃষ্টিকর্তা তার উদ্দেশ্যে, পঞ্চ দেবতার উদ্দেশ্যে, যারা বর্তমান পৃথিবীতে আছেন সৎসঙ্গ জগতে এবং সৎসঙ্গ বড় জগতের বাইরে যারা আছেন, তাদের যারা নেই আজকে, তারা মারা গেছেন, তাদের উদ্দেশ্যে তিনি এই পিতৃতর্প এই তর্পণ তারা করেন। এই তর্পণ করে তারপর তিনি খেতে থাকেন, তারপরে তিনি ভোগ গ্রহণ করেন। আমরা কি জানি? আমরা খেয়ে পেলেই সাথে সাথে খেতে শুরু করি। কেমন করে আমার সত্তাকে সম্বর্ধনা করতে হয়, আমার পিতৃপুরুষকে তর্পণ কেমন করে করতে হয়, সমস্ত সৃষ্টিকর্তাকে কেমন করে আনন্দ দাপ করে আমি আনন্দিত হতে হয়, আমার সত্তা সম্বর্ধিত হতে হয়, এটা কিন্তু ঠাকুর এসে ছোট্ট একটা খাওয়ার মধ্য দিয়ে তিনি শিখিয়ে গেছেন। এই ছোট ছোট তুক জীবন চলনাটাকে তিনি এক্সপ্যান্ডেড হতে আমাদেরকে সমৃদ্ধশালী করেছেন। আমরা আজকে মোবাইলটা থাকার জন্য হচ্ছে কি, সবাই এক ঘরে থেকেও কিন্তু আমরা এক ঘরে নেই, আমাদের মন কোথায় আছে ঠিক নেই, সবাই কিন্তু বিচ্ছিন্নতার জীবনের যাপনের মধ্যে চলছি। এটাও কিন্তু আমরা কিন্তু একাকিত্ব বোধের মধ্যে দিয়ে আমাদের কিন্তু জীবন অবসাদ আসছে। পূজ্য বাবাইদা কি বললেন, এই এই যে এ চলছে করোনা প্রবাহ, তার আগে সে পূজ্য বাবাইদা অনেক আলোচনার মধ্যে তিনি বলেছেন, একটা স্থির সময় করবেন, সবাই মিলে একটা টাইমে বাড়ির একটা টাইমে মিনিমাম প্রার্থনা করবেন, সবাই মিলে একসাথে সমবেত প্রার্থনা, আর একটা টাইমে কমপক্ষে না রাতের দিকে সবাই মিলে একসাথে বসে গল্প করতে করতে খেতে বসে গল্প করব, এবং সেখানে এমন গল্প করব প্রতি প্রত্যেকের সাথে ইন্টারেক্ট এক্সচেঞ্জ হতে থাকবে, আমাদের ভাব ভক্তি বিনিময় হতে থাকবে। আমাদের ঘরের ছোট ছোট বাচ্চারা থাকে, তাদেরকে 12 বছরের বয়স থেকে তখন 13 হতে শুরু করে, তারা তখন টিনেজের দিকে যেতে শুরু করে, তখন কিন্তু তাদের মনের অনেক আকুলি বিকুলি আসতে থাকবে, মনটাকে কিন্তু নিয়ন্ত্রণের পথে আনা যায় না, দীক্ষা নিলেও আনা যায় না যদি তার সঙ্গ ঠিক ঠিক করা যায়। তাই সেখানে এই খেতে খেতে ছোট্ট ছোট্ট গল্পের মধ্য দিয়ে তাদেরকে জীবনে নিয়ন্ত্রণের পথ শেখাতে হবে। নিয়ন্ত্রণ কোথায় কি আছে, তার অন্তর্জগতে কোথায় কি খেলা করছে, সেটা মায়ের সাথে শেয়ার করার কথা বলতে বলতে বাবাদের বারবার করে বলছেন, মেয়েদেরকে বলছেন যে তোরা একমাত্র এই মায়ের সাথে সবকিছু শেয়ার করবি, ভালো মন্দ সবকিছু শেয়ার করবি, যতদিন না তোদের বিবাহ হচ্ছে, বিবাহের পরেও শেয়ার করতে বলছেন। অর্থাৎ এই শেয়ার করার মধ্য দিয়ে তাদের অন্তর্জগতের কোন জায়গাতে এমন একটা জিনিস থাকতে পারে যেটা হয়তো নর্মাল ভাবে মা ওইটা আদর্শ কেন্দ্রিক জীবনযাত্রা তাদেরকে পরিচালিত করে ঠিক করে দিতে পারে। এই যে মনের ক্ষতটা, ছোটবেলা থেকে মনের ক্ষত আমরা আস্তে আস্তে কেমন করে আমরা আস্তে আস্তে দূর করার চেষ্টা করছি। ঠাকুরের ডিজিওলজি মাপে ঠাকুর বললেন যে 5 বছর বয়সে নাম দেওয়ার কথা কোনো শাস্ত্রে আমি শুনি নাই। 5 বছর বয়সে কেন হঠাৎ করে নাম দিতে যাবে? 12 বছর বয়সে, 11-12 বছর বয়সে দীক্ষার কথা সমস্ত শাস্ত্র আছে, 5 বছর বয়সে কোথায় নাম দেওয়ার কথা? দেখবেন টিভিতে একটা থাকে, আর আমাদের চোখের ডাক্তারদের সেন্টারে থাকে, 6 থেকে 7 বছরের মধ্যে চোখ দেখাতে হয়। কারণটা কি? কারণটা হচ্ছে এই 6 বছর, 5 থেকে 6-এর মধ্যে ব্রেনের ডেভেলপমেন্ট শুরু হয়, আর ব্রেনের হচ্ছে চোখটা হচ্ছে ব্রেনের পার্ট, তাই চোখেরও ডেভেলপমেন্ট হতে শুরু করে। তাই আমরা যত বড় হতে শুরু করি, 5 থেকে 6-এর মধ্যে যখন বড় হতে শুরু করি, আমাদের সব দূর দেশের সমস্ত যে দেখতে শুরু করি, আমার সাথে বুদ্ধি তখন নার্ভাস সিস্টেম ডেভেলপ করতে শুরু করে, আমার ইন্টেলেকচুয়ালিটি প্রতিটা জিনিস আমাকে অবজার্ভ করতে শুরু করে, আমি ইন্টারাকশন প্রকৃতির সাথে করতে থাকি, তখন হয়টা কি, এই গ্রোয়িং ফেজে আমি ভালোটাও নিতে পারি, খারাপটাও নিতে পারি। এবারে যদি আমি ওই দুধ, দেখেছেন দুধকে যখন মাখন করা হয় একটা হয়েলিং করতে হয় একটা দণ্ড দিয়ে, তেমনি নামের যদি দণ্ড দিয়ে, ওই 5 বছর বয়সে যে নামের দণ্ড দিয়ে তাকে যদি হয়েলিং করা হয়, তাহলে ঠাকুর বলছেন তোমার মধ্যে ভালো মন্দ দুই গুণ উঠতে পারে, কিন্তু ভালো গুণ থাকবে আর মন্দটা বেরিয়ে চলে যাবে। কি সুন্দর বিধান! এই 5 থেকে 5 বছরের পরে নাম দেওয়ার মধ্য দিয়ে কেউ যদি স্মরণ মরণ করতে থাকে, তাহলে তার ভালো গুণগুলো উক্ত হয়ে উঠতে থাকবে, খারাপ গুলো চলে যেতে থাকবে। এমনি করে করে এই তার যখন ব্রেন ডেভেলপ হতে থাকবে, নামটা বসতে থাকে, নামটা বসতে থাকে, এই 5, 6 থেকে 9-এর মধ্যে তার ব্রেনের ডেভেলপমেন্ট যত হয়, ম্যাচুরিটি যত হয়, তত তার অন্তর্জগতের সত্তা সুন্দরভাবে জেগে উঠতে থাকে। কি সায়েন্স! তাই ঠাকুর বললেন 5 বছর বয়সে নাম দেওয়ার কথা। এটা লাইফস্টাইল চেঞ্জ, এটা অন্য জায়গায় অন্য মিশন পান করা কোথাও দেখিনি, কোথাও শুনি নাই, এমন করে তিনি বলেছেন। আমরা খাওয়ার ব্যাপারে বলছি, আজকের দিনে ঠাকুর বলছেন সত্তাপোষী নিরামিষ আহার সবচাইতে ভালো। সত্তাপোষী নিরামিষ আহারের কথা ঠাকুর বললেন, এই আজকের দিনে আমার চেম্বারে দেখছি ম্যাক্সিমাম পেশেন্ট আসছে, হয় তাদের বাত নাই অ্যালার্জি, হয় তারা দুটোর জায়গায় 4টে ডিম খাচ্ছে,
মাংসের জায়গায় প্রচুর মাংস খাচ্ছে, মাছের তো কথাই নেই। এবারে দেখুন ঠাকুরের যে 100 বছর আগে আমাদেরকে বারণ করলেন, বারণ করলেন, বর্তমান দিনে আমরা যারা ঠাকুর ধরে আছি তারা কি সুন্দর আমাদের আজকে সুবিধার মধ্যে নিরামিষ খাওয়ার জন্য, আমরা কি আজকে কত ভালো আমরা আছি। আজকে দিনে দেখা যাচ্ছে এই যারা মাংস এবং ডিম যারা খাচ্ছে এদের মধ্যে আমি একটু বিজ্ঞানের ব্যাখ্যা করি, সালফার কন্টেনিং অ্যামাইনোসিস থাকে, যেগুলো আমাদের শরীরে রক্ত থাকে অ্যাসিডের দিকে চলে যায়। আমাদের রক্তটা হচ্ছে অ্যালকালি, এবারে প্রতিটা মুহূর্তে যদি অ্যাসিড দিয়ে যদি ধৌত হতে থাকেন, ধৌত করতে থাকেন, তাহলে সেলের ইমিউনিটি পাওয়ার চলে যায়, সেলের ইমিউনিটি পাওয়ার চলে যায়, তখন অটোমেটিক শুধু করোনা নয় অনেক কিছু রোগ আমাদেরকে বাসা বাঁধতে পারে, বডিতে বাসা বাঁধতে পারে। সেলগুলো যেটা আয়ু ছিল 50 বছর সেটাকে হুইপ করে মাল্টিপ্লিকেশন করে তার প্রচুর টক্সিন তৈরি করে ফেলে, এই টক্সিন গুলো প্রচুর পরিমাণে হুইপ করে ওই সেলগুলোকে মাল্টিপ্লিকেশন করিয়ে ফেলে, তখন তাদের আয়ু ওই 100 বছরের জায়গায় সেখান থেকে নেমে আসে 50 বছরে নেমে আসে তাড়াতাড়ি মাল্টিপ্লিকেশন হওয়ার জন্য। তাই মাছ এবং ডিম, মাংস এবং ডিম এটা প্রচন্ড ভাবে ক্ষতি করে। এবার মাছের কথায় আসে, এই আজকের দিনে এই যে এই মাছের যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যখন শুরু হলো, মাছ মাংসের চল শুরু হলো, যখন ইন্ডাস্ট্রিয়েশন যখন শুরু হলো, তখন কি সমস্যা দেখা দিল, প্রকৃতির বুকে প্রচুর পরিমাণে হেভি মেটাল প্রকৃতিতে পড়তে শুরু করলো, প্লাস্টিক জাতীয় দ্রব্য প্রকৃতিতে পড়তে শুরু করলো, সেগুলো দ্বারা জলে, জল থেকে ছোট পুকুর, ছোট পুকুর থেকে বড় নদী, নদী থেকে সমুদ্র, সমুদ্রের ছোট মাছ খাচ্ছে, ছোট মাছকে বড় মাছ খাচ্ছে, সেটা আবার মানুষের খাচ্ছে। এমনি করতে করতে হেভি মেটাল, মার্কারি, আর্সেনিক, লেড, এই যে জিনিসগুলো আজকে আজকে আমাদের শরীরের মধ্যে জলের মধ্যে যতটা কনসেন্ট্রেশন থাকে তার থেকে 2000 times মাছের, মাছের মধ্যে, মাছের গিলচের মধ্যে, মাছের লিভারের মধ্যে, মাছের ফ্যাটের মধ্যে সমস্ত জায়গাতে কনসেন্ট্রেট হয়ে আছে। এবারে কোন মানুষ যদি প্রচুর পরিমাণে যদি মাছ খায় তাহলে কি হচ্ছে, তার এই স্লো পয়জনিং হতে থাকে, স্লো পয়জনিং অর্থাৎ মৃত্যুর মুখে পতিত হতে থাকে। কি হয় তার ফলে, এই হেভি মেটাল পয়জনিং এর স্লো পয়জনিং এর রেজাল্ট হচ্ছে সেন্সারি মোটর কোঅর্ডিনেশন লস, সেন্সারি মোটর কোঅর্ডিনেশন লস অর্থাৎ গায়ে মশা বসছে, যত স্পিডে আমাকে মারার কথা ছিল আমি পাচ্ছি না। এই যে সেন্সেশন, আমার চেম্বারে পেশেন্ট আসছে, একটা বাচ্চা, শিক্ষিত পরিবার বা উচ্চ শিক্ষিত, আমার গায়ে যে পা লাগছে আমি তাকে প্রণাম করছি, তার দিকবিদাক শূন্য নেই, তার তার খেয়ালই নেই যে একজনের গুরুজনের গায়ে পা দিলে প্রণাম করতে হয়। এই সেন্সারি মোটর কোঅর্ডিনেশন আস্তে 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 স্লো পয়জনিং এর ফলে লস হতে থাকে। রিসেন্টলি একটা স্টাডি ভয়ঙ্কর ভাবে বলছে এই স্লো পয়জনিং এবং এই এই কার্বোনেটেড যে মেটেরিয়াল পিসিবিএস সেটা হচ্ছে ক্যান্সারের দিকে মানুষকে তৈরি করে দিচ্ছে। তাই দেখুন আজকে ব্রেনটাকে যদি আমরা ঠিকঠিক ফাইনেস্ট ভাবে নিয়ে যেতে হয় তাহলে এইটাকে নিরামিষ ভোজী হতেই হবে, অপশন নেই। প্রচুর মানুষ আজকে লেটেস্ট ফর্মে আসছে সেটা হচ্ছে ব্রয়লার মাংস নিয়ে। লেটেস্ট স্টাডি বলছে ব্রয়লার এটাকে বাঁচাতে গেলে, ঠিকঠিক ভাবে বড় করতে গেলে কোলিস্টিন বলে একটা অ্যান্টিবায়োটিক দিতে হয়, যে কোলিস্টিনটা আমরা মানুষরা যখন অসুস্থ হই লেটেস্ট অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহার করা হয়। অর্থাৎ কোলিস্টিন যে সমস্ত মানুষ ব্রয়লার মুরগি খায় কোলিস্টিন তাদের শরীরে থেকে যায়, তখন কোন ওষুধ সমস্ত অ্যান্টিবায়োটিক তাদের রেজিস্ট্যান্স হয়ে যায়, কোন ওষুধে তাদের কাজ করবে। তাহলে দেখুন এই প্রত্যেকটা জিনিসের এত ব্যাড এফেক্ট আছে। আজকের দিনে এই ব্যাড এফেক্টটাকে কাটানোর জন্য ঠাকুর বহুদিন ধরে বলেছেন নিরামিষ খাওয়ার কথা, নিরামিষ খাওয়ার কথা, নিরামিষ খাওয়ার কথা। তাই আজকে আমরা সৌভাগ্যবান এটা বলতে নেই, ঠাকুরের দয়া এখনো পর্যন্ত এই যে করোনা হয়েছে, নিরামিষ খেলে কি হয় একটা এক্সাম্পল আমি বলি। আমার ডিপার্টমেন্টে 3 জন ডাক্তার, আমার আছে 57 বছর বয়স, আমি বহু বছর ধরে নিরামিষ খেয়ে চলেছি। এবার এই 1.5 বছরে আমার কখন একটু করোনা হয়েছে আমার মনে নেই, হয়তো একদিন দুদিন জ্বর আসতে পারে। আমি এখনো পর্যন্ত প্রচুর পরিবারে অপাশে আর একদিন পর্যন্ত চেম্বার বন্ধ বন্ধ করিনি, চলছে তো চলছে। আমার ডিপার্টমেন্টে আরেকজন ডাক্তার আছে বেনারস থেকে আসছে, সে হচ্ছে নিরামিষ ভোজী, জন্মগত নিরামিষ ভোজী, সে ডাইরেক্ট করোনা হসপিটাল ডিউটি করে, তার 30 বছর বয়স। তার কি হলো, তার সমস্ত তারা 500 জন এক ঘরে থাকে, সবাই করোনাতে ডিউটি করে, সবাই আক্রান্ত হলো, এক্সেপ্ট ওই হয়নি, তাকে নেউটিয়া পর্যন্ত হসপিটালে ভর্তি করতে হলো অনেক, তার একদমই হয়নি, হয়তো 2-1 দিন জ্বরের মধ্যে থেকে বেরিয়ে গেছে। আরেকজন ডাক্তার আছে ডক্টর অধিকারী, সে মাছ মাংসে ডুবে থাকে, তার করোনা হলো এবং করোনা 1 মাসের মধ্যে ভালো হতে থাকে না, তারপরে 1 মাস পরে যখন হসপিটালে জয়েন করলো 1 মাস পরেও তার রোগ থাকে, তার সুস্থতার দিকে যেতে থাকে না, তার অসুস্থতা পেয়েই বসে আছে। তাহলে এই যে মানুষকে নিরামিষ খাওয়ার কথা, মানুষকে নিরামিষ পাহাড়ের কথা আমরা যে বারবার করে বলছি, কদিন আগে আমি হসপিটালে ওটি করছি, ওটি করতে গিয়ে দেখি একজন ওটি সিস্টার সন্ধ্যাদির খবর পেলাম। খবর কি, আমি তো তাজ্জব হয়ে গেছি, 1.5-2 মাস আগে বা 4 মাস আগে যখন লকডাউন হয় তার ঠিক আগে কি আমার মনে হয়েছিল, ওটি শেষে গিয়ে আমি ঠাকুরের ইষ্ট প্রসঙ্গ করেছিলাম, ভিক্ষার কথা বলেছিলাম, সে আমাকে বলেছিল কেন আমি তো শরীর চর্চা করি, আমি তো প্রাণায়াম করি, সব কিছু বলেছিল এবং সে চর্মরে ছিল, কন্টিনিউয়াস হসপিটালে এত মুভমেন্টের মধ্যে ছিল। আমি তাকে বলেছিলাম দিদি আপনি সব করছেন, আপনি শরীরের চর্চা করছেন, তারপরে শরীরের চর্চা প্রপার হইতে জানেন না, তার কারণ আপনি প্রতিটা নিয়ত আপনার শরীরে বিষ ঢোকাচ্ছেন আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করে।
তাই আপনি যত পারেন করুন না কেন, সেই বিষটাকে আপনার বিষে বিষে বিষক্ষয় হয়ে যাচ্ছে। আপনার আপনার মনের যে আপনার যে মনের যে সদাচার কোথায় আপনি পালন করছেন, আপনার যে আত্মিক সদাচার কোথায় সেটা পালন করছেন, আপনার শারীরিক আপনার পারিপার্শ্বিকের যে সদাচার সোশ্যাল সদাচার এর প্রতি আপনার কর্তব্য বোধ কোথায় আপনার প্লে করছে, তাহলে তিনটে পাঠ আপনি বাদ দিচ্ছেন। আপনি শুধু যোগ ব্যায়াম করে কি করবেন, তাকে দীক্ষার কথা বারবার করে বলেছিলাম, তারপরে পড়ে গেল লকডাউন। কদিন আগে চার মাস পরে দেখছি দিদি শূন্য হয়ে গেছে, তার প্রত্যেকটি পরিবার রোগাক্রান্ত হয়ে গেল এখানে লকডাউন পিরিয়ডে। সে চার মাস ধরেও কোনো মতে ভালো হয়ে জীবনে ফিরে আসছে, তারপরে সে রোগাক্রান্ত হয়ে তার গাঁটে ব্যথা এখানে ব্যথা শ্বাসকষ্ট সে মানে বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে। দিদিকে বারবার কে বললাম, দিদি শুধু এখানে কাজ হবে না, আপনাকে ওই ঠাকুরের বিধি প্রদত্ত সে নাম এই নাম কিন্তু প্রে করতে হবে। তার কারণ মেডিসিন আমরা দিতে পারি কিন্তু মেডিসিন একটা সার্টেন লেভেল পর্যন্ত পৌঁছায়, কিন্তু তারপরে কিন্তু কাজ করতে পারে না। সেই শিরা উপশিরা রক্ত কড়া তার প্রতিটি সেল প্রতিটি জায়গাতে এক সমস্ত জায়গাতে কিন্তু সেই পৌঁছায় কিন্তু নামের ভাইব্রেশন। ওই নামের ভাইব্রেশনের ফলে সমস্ত জায়গাতে সমস্ত শরীর কিন্তু কম্পিত হয়ে ওঠে। ঠাকুর বলছেন এমন ভাবে তুমি নাম করো যাতে শরীর গড়গড় করতে থাকে, তাও উৎপন্ন হয়। কুমিরের গায়ে গুলি মারলেও যেমন কুমিরের গুলি ছিটকে বেরিয়ে যায়, তুমি নামের প্রভাব তুমি সৃষ্টি করো যাতে রোগ শোক ব্যাধি চড়া আসলেও তোমাকে কেউ কিছু করতে পারবে না। তাই আমাদেরকে ঠাকুর এমন ভাবে বিধান দিয়েছেন। তাই আজকে এই ঈষৎ সঙ্গের মধ্য দিয়ে কন্টিনিউয়াস আমরা কিছু না কিছু বসে যদি থাকি তাহলে নাম তো হতে থাকে। কি সুন্দর বিধান শেষে দাওয়াত পূজ্যত বাবাইদা দিয়েছেন। তাই আজকের দিনে আমরা প্রতিটা মুহূর্তে আমরা কিন্তু এই আজকে নতুন ধরনের আজকে আমরা জীবনের স্বাদ পেয়ে চলেছি। আমি চিন্তা করছিলাম যে ছুটির দিন, ছুটির দিনগুলো কি করি। আমি বেশ কিছুদিন আগে আমার ছুটির দিনের কথা বলি, এই প্রচুর পরিমাণে জিনিস আনো, আমার বন্ধু বান্ধব দেখি মাছ মাংস ডিম মদের আড্ডা বহু রকমের বেড়াতে যাওয়া বহু রকমের কাণ্ড কাটনা ছুটির দিন। ঠাকুর ছুটির দিন বলতে কি বলছেন, ঠাকুর ছুটির দিন বলছেন বিশ্রামের দিন নয় কো, স্বাধীনভাবে কর্মচর্যার দিন, অর্থাৎ স্বাধীনভাবে কর্ম করার দিন, অন্যের সাহায্য ব্যতি রেখে কর্ম করার দিন, প্রবৃত্তিগুলোকে প্রশ্রয় দেওয়ার দিন নয় কো, প্রবৃত্তিগুলোকে প্রশ্রয় দেওয়ার দিন নয় কো, বলে বললেন স্বীয় কর্ম তৎপরতায় ওগুলিকে সহজ করে তোলার দিন, স্বাধীনভাবে শুভ কর্মে নিয়োজিত করার দিন। এই হচ্ছে ঠাকুর বললেন ছুটির দিন মানে। তাহলে আমাকে কেমন ভাবে কাটাতে হবে, আমি কদিন আগে পূজ্যত বাবাইদার কাছে গেছি, তিনি ডেকে পাঠালেন। আমি বললাম দাদা আপনি তো পাঞ্জা দিয়েছেন দয়া করে, কিন্তু আমি তো দীক্ষা কাজ করতে পারি না, সকাল 8টা থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত আমার চেম্বারে এনগেজ। তখন বললেন যে শোনেন আপনার আপনার তো রবিবারে ছুটি থাকে, মিসেসকে নিয়ে যাবেন গ্রামে যাবেন, এই গ্রামে গেলে দুটো জিনিস আপনার হবে, ওখানে ছুটির দিনগুলো পাচ্ছেন আর ওখানে গিয়ে মানুষের প্রচুর মানুষদের আপনার ট্রিটমেন্ট করেছে বা গ্রামের মানুষের কথা বলবেন, তাদের সুখ দুঃখে সাথী হবেন, তাদের ট্রিটমেন্ট করবেন, যারা ইষ্ট প্রসঙ্গ করবেন, করতে করতে দেখবেন কোনো মানুষের ঠাকুরের দীক্ষা নিতে যাচ্ছে, তখন তাকে ঠাকুরের নাম প্রদান করবেন। এর মধ্যে দুটো জিনিস হবে, এক আপনি ছুটির দিন ঠাকুর যা বলেছেন তেমনি করে নতুনত্ব একটা স্বাদ পাবেন, ঠাকুরের ইষ্ট নির্দেশ আপনি পরিপালন করতে পারবেন। দুই, আপনার যেহেতু গ্রামে বাড়ি আমার সুন্দরবন অঞ্চলে বাড়ি, তাই পিতৃঋণ মাতৃঋণ এগুলো আমাদের শোধ হয় না, তাই আপনি এই শহর থেকে 10 কিলোমিটার দূরে গেলে হয়তো কিছুটা হলেও একটা গ্রামের পরিবেশে আপনার হয়তো কিছুটা মিনিয়েচার পরেও আপনার পিতৃঋণ মাতৃঋণ জন্মভূমির ঋণ এমনি করে শোধ করতে পারবেন। কি সুন্দর কথা, এমন কথা এই আচার্য পরম্পরা ছাড়া কি আমাকে দিক শিক্ষা দেবেন, এমন করে ঋণটাকে যে শোধ করা যায় যে কোথায় কোন যুগে কোন ইতিহাসে আমাকে আমাকে বলবেন, তাই তিনি লিভিং আচার্য। এই লিভিং আচার্যের মধ্য দিয়ে পরম্পরার মধ্য দিয়ে আমরা কিন্তু অনেক কিছুই আজকে আমাদের জীবনটাকে সমৃদ্ধ করে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছি। তাই এটা আমরা প্রতিনিয়ত আমরা কিন্তু এইরকম যে জীবনে আমরা প্রতিনিয়ত আমরা কিন্তু অদ্ভুত ভাবে আমরা লাইফ স্টাইলটাকে ঠাকুরের বিধিবিধান অনুপাতিক আমরা কিন্তু অদ্ভুত ভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। ঠাকুর এক জায়গায় বলছেন যে আমাদের এই যে আত্মিক সত্তা যেটা আছে এই সত্তাটার একটা সম্বর্ধনা হয়, এই সম্বর্ধনার কটা জিনিস আছে, সত্তা সম্বর্ধনা কেমন করে হয়। ঠাকুর বলছেন তুমি এমন কিছু জিনিস আচরণ করো বা যেমন আচরণের মধ্যে কি আছে, পারিপার্শ্বিকের সাথে নিজের বাড়ির সাথে কি করে আচরণ করতে হয়, তোমার যেন অকৃতজ্ঞ তো কোথাও না হও, অকৃতজ্ঞ যেন না হও, বিশ্বাসঘাতকতা কোথাও না থাকে, চৌর্য প্রবৃত্তি যেন কোথাও না থাকে, দায়িত্বহীনতা যেন কোথাও না থাকে, সেবা বিমুখতা যেন কোথাও না থাকে, গোবিধীন করোনা এগুলো আমাদের সত্তাকে সম্বর্ধনা করে না। তাই আমাদের প্রতিটা মুহূর্তে আমার নিজের পরিবার ব্যক্তিগত জীবনে আমার পরিবার জীবনে এবং আমার পারিপার্শ্বিকের সমস্ত জায়গাতে আমি আমার এই জীবনটাকে এমন করে চর্যা করে চলবো যাতে আমার সত্তাটাকে সম্বর্ধনা প্রতি এগিয়ে চলে। এই তো এমন করে চলতে হবে, এমন করে চলতে হবে, এই তো জীবনের চলা। ঠাকুর প্রত্যেকটা বিধান এমন করে দিয়েছেন যে বিধানের মধ্য দিয়ে আমরা চলতে থাকি তাহলে আমরা সুন্দর সুস্থ একটা উন্নত
পর্যায়ের মানুষ আমরা দাঁড়াতে পারি। একবার ঠাকুরের কাছে একজন বলছেন যে ঠাকুর আপনার এখানে তো প্রচুর ধনী মানুষের কারবার, কিন্তু গরিব মানুষ তো এখানে খুব একটা দেখি না। ঠাকুর হাসতে হাসতে বলছেন ঠিকই বলেছো ভাই, এখানে ধনী আসে গরিব আসে, প্রচুর বড় বড় মানুষ আসে আবার নিম্নমানের ভিখারি পর্যন্ত আছে, প্রচুর বড় ব্যবসায়ী আছে আবার কিছু তার নেই আসেন, কেউ নেই তা আসে না, বড় ডাক্তার আছে ইঞ্জিনিয়ার আছে বিভিন্ন সেগমেন্টের পলিটিক্যাল নেতা আছে সমাজসেবী আছে, বহু ধরনের মানুষ এখানে আসে, যার সে মহাপ্রাজা সেও আসে, ভিখারি যে সেও আসে। কিন্তু একটা জিনিস জেনে রাখবেন, এখানে যারা আসে সেখানে কিন্তু অন্যদের তুলনায় তারা কিন্তু মনের দিক থেকে কিন্তু একটু ধনী হয়। ঠাকুর এই কথাটা বললেন, তিনি বললেন মনের দিক থেকে কিন্তু আমরা একটুখানি ধনী, মনের দিক থেকে কিন্তু একটুখানি আমরা সবল, অন্য মানুষ যারা আছে তার থেকে আমরা কিন্তু অনেক, এই মনের দিক থেকে অনেকটা অংশ সবল আছে। ঠাকুর কিন্তু আমাদেরকে কিন্তু এইটাই বলতে আজকে লাইফ স্টাইল চেঞ্জ এমন করে যদি আমরা চলতে থাকি তাহলে কিন্তু আমাদের জীবনে আমরা সত্যি একটা সুন্দর আমরা দৃষ্টান্ত হতে পারি। যাই হোক, সবার শান্তি হোক, স্বস্তি হোক, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শিলিগুড়ি জলপাইগুড়ি থেকে আমাদের শ্রদ্ধাভাজন সভাপতি ঋত্বিক ডাক্তার শিশির কুমার মণ্ডলদা অপূর্ব ইষ্ট প্রসঙ্গ আলোচনা করলেন, মন মুগ্ধ হয়ে শুনছিলাম। তিনি রোগীরই ট্রিটমেন্ট করেন না, দেখলাম আজকে আমাদের মনেরও তিনি ট্রিটমেন্ট করে দিলেন, খুব অপূর্ব, মন মুগ্ধ হয়ে শুনছিলাম, খুব সুন্দর। কিন্তু একটা আমাদের সৎসঙ্গে নির্দিষ্ট সময় আছে, সেই সময়ের মধ্যে সৎসঙ্গ শেষ করতে হয়, তাই আমরা অনুশাসনবাদকে মেনে চলি। তো ঠাকুর বলেছেন মানার যে তিনি আমাদেরকে এসেছেন পথ দেখিয়েছেন, তো খুব সুন্দর অপূর্ব ভক্তি গীতি ইষ্ট প্রসঙ্গ শুনলাম ডাক্তারবাবুর কাছ থেকে। ওনার ওনার পরিবারের সার্বিক মঙ্গল প্রার্থনা জানাই পরম পিতা রাতু চরণে। আগে ভালো থাকবেন, জয় গুরু, খুব সুন্দর লাগলো দাদা, জয় গুরু। এখন আমরা একটি ভক্তি গীতিকে শুনে নেব, জয়নগর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন শ্রী নারায়ণ নারায়ণ সর্দার দা, ওনার পথে দাদা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। যোগ্য স্থানে আমার আন্তরিক শ্রদ্ধা প্রণাম এবং আনন্দিত জয় গুরু, জয় গুরু। আমি আমার কথা এবং সুরে একটা জনম জনম জন পাই জনম পর জনম বহু জনম পাই যেন তোমাকে সদাই তোমায় জনম জনম যেন পাই জনম জনম যেন পাই প্রভু তোমায় জনম জনম যেন পাই জনম জনম যেন পাই আমার আমি পিছে যত দূর ভাই অন্ধ অহং বিনা আর কিছু নাই আমার আমি পিছে যত দূর ভাই
অন্ধ অহং বিনা আর কিছু নাই, হৃদয় বিনার তারে যত সুর সাধা, তোমার পরশ বিনা ছবি দেখি ধাঁধা, হৃদয় বিনার তারে যত সুর সাধা, তোমার পরশ বিনা ছবি দেখি ধাঁধা, কুশর মরুর বুকে নিশিত যত সব খনিকি করুণা বাড়ি চাই, তোমায় জনম জনম জন্মাই, জনম জনম জন্মাই প্রভু গো, তোমায় জনম জনম জন্মাই, জনম জনম জন্মাই। জীবন নদীর কূলে সন্ধ্যা ঘুমিয়ে বেচা কেনা করি কার সাথে, জীবন নদীর কূলে সন্ধ্যা ঘুমিয়ে বেচা কেনা করি কার সাথে, মোর এমন সুজন নাই যে কোনো ব্যথা দেয় নাই, তুমি বিনা কে আমার আছে, আমি দু চোখ আড়ালে দেখে খুঁজি গো তোমায়, আধারে মরি গো কেঁদে কথা প্রেমময়, দু চোখ আড়ালে দেখে খুঁজি গো তোমায়, আধারে মরি গো কেঁদে কথা প্রেমময়, ব্যথা ভরা হৃদয়ে যত কিছু হাহাকার, ক্ষণিক দাঁড়ালে তুমি সব দেখি একাকার, ব্যথা ভরা হৃদয়ে যত কিছু হাহাকার, ক্ষণিক দাঁড়ালে তুমি সব দেখি একাকার, কান্ডারি তুমি বিনে ব্যথা হত এ জীবনে, কান্ডারি তুমি বিনে ব্যথা হত এ জীবনে, নেভাদি কি দিয়ে জানাই, তোমায় জনম জনম যেন পাই, জনম জনম যেন পাই, ইহ জনম মর জনম বহু জনম, মাই যেন তোমাকে সদাই, তোমায় জনম জনম যেন পাই, জনম জনম যেন পাই প্রভু গো, তোমায় জনম জনম যেন পাই, জনম জনম যেন পাই। আজকে জয় গুরু, আমরা জয়নগর দক্ষিণ চরসোনা থেকে তিনি নারায়ণ সর্দারদার কণ্ঠে খুব সুন্দর অপূর্ব একটি ভক্তি গীতি শুনলাম। উনার উনার পরিবারের সার্বিক মঙ্গল প্রার্থনা জানাই পরম পিতার রাতু চরণে। দাদা ভালো থাকবেন, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। খুব সুন্দর, মন ভরে গেল। আমরা এখন চলে যাব কীর্তনে, কীর্তন গিয়ে শোনাবেন টাটা থেকে শ্রী কার্তিক দাসদা, আর ওনার সাথে ওনার সহযোগীরা আছেন। কার্তিক দা জয় গুরু, কার্তিক দা জয় গুরু, টাটা থেকে শ্রী কার্তিক দা, জয় গুরু, জয় গুরু।
আগে শুরু করুন। সাউন্ড হচ্ছে না, ক্লিয়ার সেট সেট উঠে দিও, সেটা উঠে দিও, উঠে দিও, এটা উঠে দিও। হ্যালো হ্যালো, হ্যাঁ জাগুরু আগে। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরু আদি মহেশ্বর গুরু গুরু তোমরা ইষ্ট মন্ত্র ছেড়ো না গুরু গুরু না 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 গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর আদি মহেশ্বর গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরু বলো না তোমরা ইষ্ট মন্ত্র খেলো না গুরু বলো না তোমরা ইষ্ট মন্ত্র খেলো না গুরু বলো না গুরুর কথা চমৎকার তার লীলা বুঝা গুরুর কথা চমৎকার তার লীলা বুঝাবার গুরুর কথা চমৎকার তার লীলা বুঝাবার গুরুর কথা চমৎকার তার লীলা বুঝাবার যুগে যুগে আসেন ধরায় মানবী অবতার গুরুর অপমানের তোমরা ইষ্ট মন্ত্র খেলো না গুরু বলো না খেলো না গুরু বলো না গুরু এনেছেন বিধান তার তিনটে অবদান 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 ভজন যাজন ইষ্ট বৃত্তি আচার জমানা গুরু এনেছেন বিধান তার তিনটে অবদান ভজন যাজন ইষ্ট বৃত্তি আচার জমানা ভক্তি নিষ্ঠ ভালোবাসা করলে পাবি সান্তনা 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 জয় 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 রাধা স্বামী জয় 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 রামপুরি জয় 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 রাধা স্বামী জয় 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 রামপুরি জয় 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 রাধা স্বামী জয় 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 প্রেমপুরি জয় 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 রাধা স্বামী জয় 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 প্রেমপুরি
জয় গুরু। টাটা থেকে শ্রী কার্তিক দাসদা খুব সুন্দর অপূর্ব একটি কীর্তন গিয়ে শোনালেন ওনার ওনার পরিবারের ধার্মিক মঙ্গল প্রার্থনা যায় পরমপিতার রাঙা রাতুল চরণে। দাদা ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, খুব সুন্দর। জয় গুরু, জয় গুরু, খুব সুন্দর অপূর্ব, মন মুগ্ধ হয়ে শুনলাম। জয় গুরু। আমরা চলে যাবো ইষ্ট প্রসঙ্গে। আবার আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন ইষ্ট প্রসঙ্গ করার জন্য পোর্ট বিলিয়ার সৎসঙ্গ বিহার থেকে আন্দামান ঠাকুরের কুতপাঞ্জালি কর্মী সভাপতি ঋত্বিক বিষ্ণুপদ রায়দা, আমি ওনাকে ইষ্ট প্রসঙ্গ করার জন্য অনুরোধ জানাই। দাদা জয় গুরু। দাদা জয় গুরু, আমি ঠাকুর সম্বন্ধে এতটুকু জানতে না, সত্যি কথা বলছি। সমীর দার কথা শুনে যদি লেখা একটা আমি দয়া করে আপনারা আমাকে দেন, আমার ঠাকুরের কাজ ক্ষেত্রে আনন্দটা আরাম হবে, সুযোগ একটু ভালো হবে। সমীরদার কথা অনুযায়ী আজকে আমি 300 কিলোমিটার দূর থেকে এসছি হেলিকপ্টারে করে পোর্ট ব্লেয়ারের ডিগলিপুর থেকে। দেখ, আমি ঋত্বিক হিসাবে এক গুরুভাইকে সস্তনী শিক্ষা দীক্ষা দিয়েছি, সস্তনীকা শিখিয়েছি, আজকে তার সাথে কথাবার্তা হয়েছে। একটা জায়গায় আমরা খাচ্ছিলাম কোনো একটা মারোয়ারি বাড়িতে, রুটি আর তরকারি, নিরামিষ তরকারি, সেখানে চিনি তার গিন্নি আসলেন। সে মাঝিদা ফরেস্টে কাজ করে, তার কিডনির প্রবলেম, ওষুধ খেতে হয়, প্রিকশন নিতে হয়, ওষুধ বিপির খেতে হয়। আমি বললাম, মাঝিদা সস্তনী কেমন লাগছে আপনার, কি তার রেজাল্ট, কি তার ফল? তিনি বললেন, বিষ্ণুদা আমার আগে খেতে হতো রোজ ওষুধ ব্লাড প্রেশারের, থাকতো বিপি হাই, এখন আমার ওষুধ খাই সপ্তাহে তো দুদিন, এখন বিপি নর্মাল হয়ে গেছে। আর বললেন, মনটা শান্ত হয়ে গেছে, আগে ছিল ডিপ্রেশন, কিডনি একটা মাত্র আছে তাও ঠিকমতো চলছে না, জানে না কি হবে, এখন আর ডিপ্রেশন মোটে বিলকুল মনে আমার নেই। আর কি বললো, দাদা এখন যদি ঠাকুর কথা আমি যখন লোককে বলি, ঠাকুর কথা বলি, কৃপার কথা বলি, লোক মন দিয়ে শোনে, আর এখন সত্যি বলছি আনন্দ মনে ভরে গেছে। ফুড হস্তনি, ফুড হস্তনি, আচার ব্যবহার হস্তনিতে আমার আমার জীবনকে খুব আনন্দ রেখেছে। এর ব্যাখ্যা সুমিদ্দার নামের সাথে খাবারের সাথে সুন্দর করে ব্যাখ্যা করলেন, এই ব্যাখ্যা শুনে আমার খুব ভালো লাগলো। তুই নোট করেছি, তাতে নোট করেছি, অত বলার সচেতন নোট করা সহজ না, তাই অনুরোধ করি তুই একটু দয়া করে লেখাটা আমাকে দেন, আমি একটু পড়ে অভ্যাস করার চেষ্টা করব। এবার আসি আমি ঠাকুরের কথা বলার জন্য। আমি পশ্চিমবঙ্গের ছেলে, 25 টাকা নিয়ে 72 সালে বিকম অনার্স পাস করে এমকম সিএ পড়তে পড়তে ঘরের টাকা দিলাম বন্ধুকে, সে টাকা মেরে দিল, 25 টাকা নিয়ে আন্দামান জাহাজে নামলাম। আন্দামান সম্বল 5 দিন জাহাজে চিরা আর গুড়, জানি না চিনি না, চলে এসছি ঘরে ঘরে মারবার ভয়ে টাকা দিয়ে ঘরের টাকা দিয়েছি না বলে।
নামলাম আন্দামানে। পূর্বজন্মের মনে হয় কোনো স্বীকৃতি ছিল, 87-এ দীক্ষা আমার হয়, ব্রহ্মদেব আমাকে নির্দেশ দীক্ষা দেন, নিয়ে যান দেওঘরে, শ্রী বরদা দর্শন করালেন। পরবর্তী সময়কালে আমার দেওঘরে ব্রহ্মদেব নিয়ে গেলেন, পূজুয়া দাদার সাথে সম্পর্ক করলেন, যোগাযোগ করলেন। এই যাতায়াতের মাধ্যমেই জীবনের আষ্ট বিরাট পরিবর্তন। দীক্ষা নিয়েছিলাম সত্যি কথা বলি আমি পয়সার লোভে, বাস্তব কথা আজকে সময় নেই, 25 মিনিট সময় আছে। ঠাকুরকে যারা ধরেছেন ছিলাম ফকির, এখন আমরা কেউ ফকির ভারতবর্ষে সৎসঙ্গী লোকেরা দুনিয়ায় নেই, এই বাস্তব প্রত্যেক জীবনে আমার তাই ঘটেছে। সব থেকে বড় কথা, আমি হঠাৎ করলাম একটা পার্টি, নাম ভারতীয় জনতা পার্টি, 90 সালে এপ্রিল মাসে, সব দাদার কৃপাতে, ঠাকুর অসীম কৃপা। 9 বছরের মধ্যে আন্দামান নিকোবরের বুকে সিপিএম কংগ্রেসকে পরাজিত করে আমি গেলাম আন্দামানের মেম্বার অফ পার্লামেন্ট প্রথমবার 99 বাজপেয়ী গভর্নমেন্ট সময়কাল। এ আমার দীক্ষা আশীর্বাদ, ঠাকুর অশেষ কৃপা, দাদার পরম স্নেহ আশীর্বাদ হয়েছে। এই 9 বছরের মধ্যে আন্দামান নিকোবরে আন্দা পশ্চিমবঙ্গের ছেলে, ভালো ইংরেজি বলতে পারে না, তামিল তেলুগু বাংলা সব বলতে পারি সাধারণভাবে আমরা, কি করে এ সম্ভব? এর হিস্ট্রিতে কোনো পলিটিক্যাল সায়েন্সের রেকর্ড নেই, 9 বছরে পার্টি ফরমেশন, 9 বছরে সত্তায় আসা, এ সব দাদার কৃপাতে হয়েছে। আসলে পার্লামেন্টের কথা বলি একটু, প্রথমবার আমি এমপি হলাম বাজপেয়ী গভর্নমেন্টের সময়কালে। তা আমি একবার গেলাম দেওঘরে, দাদার কাছে গেছি, তার আগে অটল বিহারী বাজপেয়ী ঘোষণা করলেন ব্রেকফাস্ট পার্টিতে, যে প্রত্যেক সাংসদ রাষ্ট্রপতি নির্বাচনে কালাম সাহেবকে ভোট দিতে হবে, হুইপ জারি করলেন। শুনলাম, আমিও আসলাম আন্দামানে, গেলাম দেওঘরে। প্রথম দিন দাদার কাছে বসে আছি, নাম জপছি, কিছু বলিনি। পরের দিন বললাম, দাদা আমি একটু দিল্লি যাবো কি? দাদা বললেন, কেমন দিল্লি যাবেন আপনি? আপনার কাজ করেন আপনার লেফটেন্যান্ট গভর্নর, আপনার কাজ করেন আপনার মন্ত্রীরা, যাবেন না আমরা আগে। হঠাৎ আসলো ফোন, ট্যাং দিল্লি থেকে প্রমোদ মহাজনের, তৎকালীন পার্লামেন্টারি অ্যাফেয়ার্স মিনিস্টার, তার ফোন আসলো। দাদা বললেন, যান শুনে আসেন, আপনার মন্ত্রী আপনাকে ডাকছে ফোনে। গেলাম, ফোন ধরলাম, দাদাকে বললাম, দাদা আমাকে যেতে বলেছে, ব্রিফিং হবে বাজপেয়ীর বাড়িতে, ডিনার পার্টি হবে, ভোট দিতে হবে রাষ্ট্রপতি নির্বাচনে রাষ্ট্রপতি কালাম সাহেবকে হওয়ার জন্য। দাদা বলি, সুদা পার্লামেন্ট যাবেন না, নির্বাচনে আপনি ভোট দেবেন না আমার আগে। আমি পার্লামেন্ট যাইওনি, ভোট দেয়নি। তার পরবর্তী তার কিছুদিন বাদে আমি দিল্লি গেলাম, প্রত্যেক মঙ্গলবার পার্লামেন্টারি পার্টির মিটিং হয়, সেই মিটিংয়ে আমি গেলাম। বন্ধুরা তো অনেক ভয় দেখিয়েছে, পত্রিকায় নিউজ বেরিয়েছে, একজন এমপি সাংসদ অটল বিহারী বাজপেয়ীর হুইপকে উল্লঙ্ঘন করেছে। গেলাম, প্রমোদজি আমাকে দেখেই বল, দেখি বাজপেয়ীজি, একজন সাংসদ আপনার কথা, আপনার হুইপকে উল্লঙ্ঘন করেছেন। বাজপেয়ী, কোন এক খাড়াও যাও, দাঁড়িয়ে পড়লাম। বাজপেয়ীজি প্রণাম, গেছিলাম গ্রুপ গৃহেতে, আচার্যদেব বললেন পার্লামেন্ট যাবে না, নির্বাচনে তুমি ভোট দেবে না, আমি তাই করেছি বলে দাঁড়িয়ে আছি। সবাই পার্লামেন্টের মিটিং এর মধ্যে, পার্লামেন্টারি পার্টির মিটিং এ অ্যানেক্সের কনফারেন্স হলে সব মন্ত্রী উপস্থিত, প্রধানমন্ত্রী বাজপেয়ীজি কিছুক্ষণ স্তম্ভ হয়ে গেলেন, শান্ত হয়ে গেলেন। তারপর তিনি বললেন, আচ্ছা কিয়া বেড যাও, ভালো করেছো, বসে যাও। কি অসীম কৃপা দাদার যে হয়, দাদার দাদার কথা শুনলে পরে, দাদার কথা শুনলে পরে দাদা ঠাকুর, দাদা বলেন ঠাকুর বলছেন তাই করি, ঠাকুর বলছেন তাই করি, কেন বলছেন ভাবি না, যে ভাবে
ठाकुर के ভালোবাসে না। আমি কিন্তু পরে পড়লাম এটা, পরে একটা হোয়াটসঅ্যাপে দেখলাম, তাই কথাটা বললাম। দাদার কথা শুনে যে যা করেছেন, দাদা বাবাইদা ঠাকুর বাড়ির কথা যে যা শুনেছেন, সে বিষয়ে সেভাবে চলে অসম্ভব সম্ভব। আসে একবার চলি আর একটা পার্লামেন্টের কথা বলি। মনমোহন সিং সরকারের সময়কালে মেম্বার অফ পার্লামেন্ট ছিলাম আমি। দাদা কিন্তু বলবি সুধা আবার স্ট্যাম্প বার করতে হবে, উজ্জ্বল দাদার আমরা বড় দাদা বড় দাদা আজ্ঞা দাদা আজ্ঞে কি করতে হবে, আপনাকে এমপি সই করাতে হবে রুলিং অপোজিশন মাস পিটিশন। আমরা আজ্ঞে দাদা আশীর্বাদ নিলাম, গেলাম পার্লামেন্টে। দেবস্থ গুরুভাই দাদা পাঠালেন, তাদেরকে পার্লামেন্ট লবিতে বসালাম। দাদার পত্রটা নিয়ে মাথায় প্রণাম করে নাম জপ করে প্রথম গেলাম রুলিং পার্টির কাছে, যাকে মনমোহন সিং গভর্নমেন্টের সময়কালে প্রযুক্তি করেছি প্রথম ব্যক্তি লালুজি। কি বলেছি তা বলা যাবে না ভাষায়। লালুজি প্রণাম, বিশ্বজি কেউয়া আমরা পূজ্যবাদ দাদা পাঠিয়েছেন আমাকে দেওঘর থেকে সৎসং স্তম্ভার করতে ঠাকুর বর্দা সৎসং দেওঘর আমরা আগে দাও সই করলেন, সেই নিয়ে গেলাম তার পার্টির কাছে, সব সই করে দিল। সই নিয়ে গেলাম চিদাম্বরমের কাছে, কংগ্রেস পার্টির এমপিদের কাছে, মন্ত্রীদের কাছে সই করলো। আমি বিরোধী পার্টির এমপি ঘুরছি ট্রেজারির বেঞ্চে, তারপরে আসলাম আমার পার্টির কাছে সুষমাজি আদবানীজি মনমোহন মুরলীমোহন যোশীজি ইত্যাদি সব পার্টির সই করলো। কোনো কোনো বললো আমি সই করি দাদা, আর সই করে দাদা আর সই করে দাদা করো না, তারাও সই করে দিল। একটা পার্টি সই করেনি সে আমি এখন বলতে পারবো না, সৎসঙ্গে আছি বলে অন্যতে বলতে পারতাম। তারপর জানি আমরা বর্দের স্টাম দাদা বানালেন, দাদা বার করলেন। একটা কথা বলি আমি ঠাকুর সম্বন্ধে, আন্দামানের আন্দামান আন্দামানকে দাদা শ্রী বর্দা তখন থেকে দেখতেন আন্দামানের লোক এখান থেকে ইস্টিমিতি পাঠায় উদ্বাস বাঙালি এসছেন তার খোঁজখবর নিচ্ছেন। হঠাৎ আমাকে প্রসঙ্গ অনেক সময় লাগবে, এক সালে এমপি হওয়ার পরে প্রতাপ দা চেন্নাই থেকে নিত্য দাদা ব্রহ্মদা বলবি সুদা আপনি আসেন দেওঘরে। রঞ্জিত কুমার লাহাদা বললেন স্বস্তি যাবেন চেন্নাই মন্দিরে। এক সাল আমি গেলাম, গিয়ে আমাকে বললেন ঋত্বিক দাদা বিশুদা ধুতি পাঞ্জাবি পরে সকালবেলা দাদা প্রার্থনা যাবেন, আপনি ঘাসে দাঁড়িয়ে প্রণাম করবেন দাদাকে আশীর্বাদ চাইবেন। দাদাকে প্রণাম করলাম, দাদা আশীর্বাদ চাই সৎসঙ্গ বিয়া বানাবো বানাবো, তা আশীর্বাদ দিলেন, বলেছি করেছি। তারপর তো কত ঘটনা ঘটে গেল আশীর্বাদের ফলস্বরূপ, আজকে পোর্ট ব্লেয়ার শহরে সৎসঙ্গ বিহার তৈরি হয়েছে। তারপরে ঘটনাগুলি একটা, ২০০২ সালে মন্দিরে ভূমি পূজা করতে হবে, তাদের দাদাকে মেন করলাম। তারপর বিশুদা আন্দামানে আমার গিন্নি মা আদমিন কি যা দাদা কি বলেছেন আমাকে মার সম্বন্ধে, সে পর্যন্ত আজকে আলোচনা করা যাবে সময়সাপ ব্যাপার। মা আমার কাছে বললেন মা পুরোপুরি ফলো করলেন সেই কথা, ঋত্বিক আচার্যের কথা মা পুরো ফলো করলেন। একটু অদ্ভুত ঘটনা আমার জীবনে, কি করে দাদা মাকে মা কোন জানলো ঘটনা, মা ফলো করলেন একটা বিরাট সত্য ঘটনা ঘটনা। মা ব্লক দেবে গেলেন, ওর ব্লক বলে করলেন ছোট্ট ঘরে ধাপ ধাপ মাটির মধ্যে নিচে নেমে মা আর বিঙ্কিদা, 8 ফুট 10 ফুটের ঘরে উপরে প্লাইউড চারিদিকে প্লাইউড মামুলি পাখা মামুলি বেজের মধ্যে মা থেকে মহিলা করলেন, মা আনন্দে মা খুশি খুশি। তারপরে শুরু হলো ঠাকুরের মন্দিরের কাজ শুরু হলো। ঠাকুরের কাজ ঠাকুরই করান, দাদা এসে করেছেন আমরা কোনো কিছু করি না, সে পর্যন্ত আজকে বলার সময় একটা ব্যাপার আছে। আসে একবার চলি দাদা আমরা প্রার্থনা করতে, দাদা এই আন্দামানের মন্দিরে কত ঘটনা ঘটে গেল করোনায় সুনামি আসলো, সুনামিতে সুনামির ঘটনাগুলি একটা ঘটনা বলি। লিটল আন্দামানের এক গুরু ভাই নাম চক্রবর্তী দা, বাড়ি পশ্চিমবঙ্গে থাকে লিটল আন্দামানে, সুনামির ডিসেম্বর 26 তারিখে সুনামির ঢেউ যখন আসে উত্তাল সমুদ্রকে মধ্যে টেনে নিয়ে যায় কয়েক মাইল কয়েক কিলোমিটার, তারপর সেই সুতাল সমুদ্র তৈরি করে গর্জন হয় পুরোপুরি ভাবে রাফেল 10টা রাফেলের সাউন্ডের মতো,
উত্তর দেশে গাছপালা তুড়ে সব মদ্দিনে চলে যায়, জমির মদ্দিনে ঘটনা ঘটছে, প্রথম বর্ষা প্রথম ব্যবসা আসলো, সমুদ্রে ঢেউ আসলো, লিখলাম না মানে যে জায়গা সমতল জমি, যখন দেখি করলেন বৃদ্ধ মা সবাইকে ছাদে উঠলেন একতলা ছাদে, প্রথম ঢেউ আসলো নাম জাপ করছেন, প্রচুর নাম জাপ করছেন, দ্বিতীয় ঢেউ জপ দ্বিতীয় আসছেন নাম জাপ করলেন, তৃতীয় ঢেউ আসছে বিশাল গতিতে 50 ফিট হাইট, চকুইদা নাম করতে করতে যখন ঢেউ সামনে দেখলেন চিৎকার করে রাধার সঙ্গে বললেন, সমুদ্রের সেই ঢেউ নথ হয়ে চলে গেল, সবাই বেঁচে গেলেন, ই হচ্ছে দাদার কৃপা, ঠাকুরের কৃপা, নামের কৃপা, সুনামি আমাদের কিচ্ছু করতে পারবে না। আর ঘটনা বলবো না, সবাই সাপেক্ষ ব্যাপার আছে, কি করে আন্দামানের ঘটনা বলি, দাদার মন্দির হলো, আমি সত্যি কথা ভালো লোক না, বদমাস, দাদা ঠিক করেছেন, দাদা কোনদিন আমাকে আমি এমন সস্তনী করতাম, সে পরে ঘটনা নিয়ে বলবো, সস্তনী করি দাদা সব জানেন, সস্তনী কেমন করে করি সে ঘটনা আছে, পরবর্তী সময়কালে সস্তনী ঠিক করার জন্য বাবাদা বললেন ত্রিপুরা আসামে যাও, গেলাম ত্রিপুরা আসামে, আসামের দাদা তিনি আমাকে সংশোধন করালেন, তারপর 2009 সালে দাদা মন্দির উদ্ঘাটন করতে হবে, মন্দির উদ্ঘাটন করতে হবে দাদা, একটা কাজ বললে করতে থাকলেন, সব কাজ তিনি করালেন, করানোর পরে দাদা প্লেনে চলবেন, কিন্তু আজ দাদা আপনি কি করে দাদা প্লেনে চলেন না, দাদা প্রথমবার আন্দামান নিকোবর নিবাসীকে বাঁচানোর জন্য একদিকে সমুদ্রে সুনামি, অন্যদিকে আর্থকুয়েক জোন হাই রিস্ক জোন আন্দামান নিকোবরের মধ্যে, পাশে চীনের বেস কুক আইল্যান্ডে, তার মধ্যে আন্দামান নিকোবর দ্বীপ সমূহ, দাদা অসীম কৃপা করে প্রথমবার এয়ার ইন্ডিয়া ফ্লাইটে তিনি বুক করে আসলেন আন্দামানে 16 জানুয়ারি, তাদের তার সাথে কিছু গুরুভাইদের রীতিতে নিয়ে আসলেন, তারা মন্দিরে গেলেন, এয়ারপোর্টের পাশে মন্দির দেখলেন, খুব গাছ দাদা গাছপালা দেখলেন, খুশি হলেন, দাদা করান বলে কি ও করেছে ও করেছে ও করেছে, এ কৃপা করলেন দাদা, তারপরে জঙ্গলে গেলেন, তারপরে 18 জানুয়ারি রবিবার দিন পোর্ট ব্লেয়ার এয়ারপোর্টের পাশে বিশাল ময়দানে উৎসব করে প্রচুর ঋত্বিক ভাই এসছিলেন সব মিনি ইন্ডিয়া থেকে, তারা ঋত্বিক আসলেন, দীক্ষা হলো, উৎসব হলো, দীক্ষা হলো, মন্দির উদ্ঘাটন হলো, একই যেন দাদা সবাইকে নিয়ে চলে গেলেন আবার এয়ার ইন্ডিয়া পোর্ট ব্লেয়ার ছেড়ে দেওঘরে, সমস্ত দেওঘরে ঠাকুরের দীপ্তভূমি। এখন লোকে বলে, যাওয়ার পরে বলে, দীক্ষার পরে বলে, এই মন্দিরে আছে শান্তি, আছে ভাইব্রেশন, আছে পিস, সত্যি বলি, আমি বলি না, তামিল তেলুগু ইউপি রাঁচি খ্রিশ্চান মুসলিম প্রত্যেক ব্যক্তি বলে, তাই আপনি অনুরোধ করি শিউরি বাসীরা যা শুনছেন দয়া করে হাত জোর করে বলছি, দাদার বানানো সৎসঙ্গ বিহার পোর্ট ব্লেয়ার আন্দামানের এয়ারপোর্টের কাছে আপনারা আসবেন, অনুভূতি পাওয়ার জন্য, আশীর্বাদ পাওয়ার জন্য আছে আমাদের গেস্ট হাউস এমআর প্রার্থনা। লাস্ট কথা বলি পলিটিক্যাল লাইফের কথা, দীক্ষা নিয়েছিলাম পয়সার জন্য, কিন্তু আমি সত্যি কথা বলি, সে একটা কাহিনী পরে বলবো, সময় আজকে নেই, এমপি হলাম, ঠাকুর তিনবার এমপি আমায় করলেন, এমপি লাস্ট এমপির সময় মোদিজির বাড়িতে ব্রেকফাস্ট পার্টি, অমিত শাহ থাকেন, রামলালজি থাকেন, বিভিন্ন এমপি আছেন, তো মোদিজি বলছেন বিষ্ণুপদ রায় পার্লামেন্টের সৎ এমপি, ইমানদার অনেস্ট এমপি, সব থেকে বেশি কাজ করে, সব থেকে বড় কনস্টিটুয়েন্সি, দূরত্ব 1200 কিলোমিটার, 572টির মধ্যে আন্দামান নিকোবরের এমপি সব থেকে বেশি কর্মশীল, সব থেকে অর্থনীতি আন্দামান থেকে পার্লামেন্ট থেকে, আর সৎ এমপি, সত্যি বলছি যদি ঠাকুরের দীক্ষা আমি না নিতাম, জানি না হয়তো আমি এমপি হতাম, জানি না তার সাথে ঠাকুর জানেন কর্মফল জানেন, তাহলে আমি আয় করতে পারতাম 1000 কোটি টাকা, জানি না দাদার অসীম কৃপা অসীম স্নেহতে মমতাতে আন্দামানের লোকেরা আমাকে কেউ চোর বলে না, পার্লামেন্টের সবাই বলে
মতি বলেন আমি সতেম, তাই গর্ব করে বলতে পারি ঠাকুরের কৃপায় দাদার স্নেহতে মমতাতে পার্লামেন্টের আমি সৎ এমপি হিসাবে আমি লোকে বলে শুনি আর খুশি লাগে। আর সৎ হওয়ার সাথে সাথে আমি এমপি তো হয়েছি, সৎ এমপি হয়েছি, আর ঠাকুরের দিব্য লীলাতে কান্নামানে কাজ চলছে। সত্যি কথা বলি, আমি এসেছিলাম ঠাকুরের পাঁচ পয়সা দীক্ষা 25 টাকা নিয়ে আন্দামানে এসেছিলাম, ছিল না কিছুই, এখন সম্পত্তি আছে ইন ক্রোস। তাই বলি আমরা এসেছিলাম ভিকারি হয়ে, এখন কে আমরা ভিকারি নয়। আর আর কি একটা কথা, সময় তোমার আছে হাতে, এই সময় বরাদ্দ আছে, তার জন্য কথা বলি একটু আমি, যে আন্দামানের সম্বন্ধে যে প্রথম কথা কিছু ঘটনা বলি, যে কি করে সুনামির সময়, সুনামির সুনামিতে কি করে দাদা বাঁচান লোককে, ঘটনা বলি। আমাদের ঋত্বিক ভাই অজয় বৈরাগ, সে উদ্বাস্ত বাঙালি, এসছেন অন্য দ্বীপে কোরবিলা থেকে দূরে। সেই ছেলেটি গরিব করে ছেলে, দুই ভাই, অনেক বোন, শিক্ষকের চাকরি পেয়েছে কন্ট্রাক্ট বেসিসে, নিকোবরে পোস্টিং, পোস্টিং এর কোয়ার্টার সমুদ্রের গায়ে একেবারে। দুদিন আগে হঠাৎ চলে আসলো ফোর্ট ব্লেয়ার মন্দিরে, ডিপার্টমেন্ট বললো কাজ দাও, কাজ নিয়ে ফোর্ট ব্লেয়ার যা, ঠায় কোথায় সচ্চাং মন্দির ফোর্ট ব্লেয়ার ছোট্ট ঘরের মধ্যে। আজ খুব সুনামির দিনে বিশাল উত্তালে সব ঘর বাড়ি ভেঙে তছনছ করে দিল, লোক মারা গেল, কত কত লোক মারা গেল। আর অজয় বৈরাগীর ঠাকুরের দীক্ষা স্বস্থ নিতে তার ডাক পড়লো আগে, ডিপার্টমেন্ট আগে পাঠিয়ে দিল, সে বেঁচে গেল, সে এখন নিত্যিক হয়ে ঠাকুরের কাজ করছে। এক ঘটনা, এরকম বহু ঘটনা জীবনে ঘটেছে আমাদের জীবনে, যে ঠাকুর আছেন। আমার জীবনে বলি, আমি যখন প্রথমবার ঠাকুর দীক্ষা নিই, সেই সময়কালে আমি গেছিলাম ঠাকুরের কাজে অন্য দ্বীপে, ব্রহ্মদা দাদা মেজদা প্রভাতদা অন্য দ্বীপে গিয়েছিলাম। তখন ঠাকুর বুঝি, সামান্য কিছু বুঝি, ঠাকুর ঠাকুর নাম টাম দিচ্ছি একটু, চেনে গেলাম আমরা, আমি অর্থ দিলাম কিছু, হাতে পয়সা ছিল। হঠাৎ 87-এ রঞ্জিতদা বললেন, রঞ্জিত কুমার লাহাদাকে, ঋত্বিক আন্দামানের, রঞ্জিত 1000 টাকা তোকে পাঠাতে হবে, শ্রী বর্দার গাড়ি কিনতে হবে, আশীর্বাদ দিয়েছেন। ঋত্বিক ব্রহ্মদা লাহাদা সাধারণ কর্মচারী, ছোট সামান্য গুরু ভাই, দাদা কি করবেন, দাদা রাত্রিবেলা বলেন মতি খাটে শুয়ে পড়, ছোট্ট ঘর, আমি আজকে খাবো না, নাম যোগ্য, আজকে আমার লাস্ট দিন, আমাকে 1000 টাকা দিতে হবে, কাল পাঠাতে হবে। এই বলে লাহাদা নিজে মশারি লাগিয়ে মামুলি সানে শুয়ে পড়লেন, নাম জপতে লাহাদা শুয়ে পড়েছেন। দুটোর সময় মতি রয়েছে বাথরুম হিসাবে, দেখে লাহাদার পাশে একটা সাপ শুয়ে রয়েছে জঙ্গলের মধ্যে মন্দির। লাহাদা উঠেন, লাহাদা উঠলো, সাপ সরিয়ে দিল, আবার লাহাদা শুয়ে পড়লেন। 4টের সময় লাহাদা বলেন, মতি ওট ওট, বিষ্ণুদা আর গিন্নিকে ডেকে নিয়ে আর গেলাম মন্দিরে, বলে বিষ্ণুদা 5000 টাকা আপনি, মা 5000, আমি দিলাম, দিলাম 87-এ। 99-এ এমপি হওয়ার পরে আমি করলাম এক ব্যক্তির সিবিআই, ব্ল্যাক মানি করেছে ফিক্সড ডিপোজিট টিকিট প্ল্যানের নামে, তাকে সিবিআই করলাম, ডন। আমাকে ডেকে সিএস বললেন, এমপি সাহেব আপনাকে সুপারি দেওয়া হয়েছে, দমদম কিংবা চেন্নাই এয়ারপোর্টে আপনাকে ফায়ারিং করে মারা হবে। শুনলাম, দাদার কাছে গেলাম, দাদা আমাকে সুপারি দিয়েছে মারার, দাদা হাসলেন, বললেন আপনাকে কে মারবে, সুপারি করছে যান বলে আসুন। তারপরে গেলাম, নক করলাম, আমরা ভাইয়া বলো তো কে আবার সুপারি কে দিয়া ফায়ারিং কিয়া মারা কেউ নি, দাদা সত্যি বলছি, আপনি যা আমাকে কষ্ট দিয়েছেন, যা যন্ত্রণা দিয়েছেন সিবিআই সিবিআই জেলে আর কোর্টে বা সেলে, কান্না আমার শেখাবে। তারপরে তিনি বললেন, আমি বললাম আচ্ছা কথা সত্যি বলতো, ঘটনাটা কি হয়েছিল, সত্যি কথা বলি, বাবা মানা করেছিল, আমি আপনার টাইম, আপনি দমদম এয়ারপোর্টে কখন নামেন, রাতে কোথায় থাকেন, সকালে কোথা থেকে বেরোন, টলি ঠেলতে ঠেলতে এয়ারপোর্টে যান,
এই সময়কালে আপনার ফটো, আপনার টাইম, আপনার প্লেন, পিস্তল কিনে, গুলি কিনে দিয়েছি, সুপারি, পিস্তল, পিস্তল টিগার দাবিয়েছিল, গুলি কিন্তু বেরোয়নি। অসীম কৃপা ঠাকুরের, দাদার স্নেহ মমতা হয়েছে। সত্যি কথা বলছি যে আমরা আন্দামে করোনার সম্বন্ধে, করোনার সম্বন্ধে বলছি, সত্যি কথা বলছি, উনি বলছেন একদম বিজ্ঞান সম্মত নিরামিষ খাওয়া যে কত সুস্থ সুন্দর ভালো হতে পারে, স্বাস্থ্যই করা কত ভালো, আমি অনুভব করি করতে পারি। আর সমীরদা ডাক্তার মহোদয় যা বললেন, সত্যি কথা বলছি আমি নোট করি, এত ফাস্ট উনি বলছেন, নোট করছি। আমি দাদা আর কিছু জানতে নিই না, দাদার কৃপাতে আমরা ভালো আছি। পোর্টব্লেয়ার শহরে আমাদের মন্দির পোর্টব্লেয়ার সৎসঙ্গ বিয়া, তার আগে মধ্য আন্দামানের এক গুরুভাই পালদা উদ্বাস্ত বাঙালি, যার বাড়িতে, যার বাড়িতে শ্রী বর্দা ফাটিয়েছেন খোঁজ নিতে, পাঠাতেন মানি অর্ডার, সেই ভদ্রলোক ল্যান্ড দেয়, সেখানে সৎসঙ্গ মন্দির হয়ে কেন্দ্র হয়েছে। আন্দামানের শেষ দিকে বার্মার কাছে চায়নার, চায়নার এয়ারপোর্ট বেসের সামনে পাশে ডিগ্রি পরে সৎসঙ্গ কেন্দ্র মন্দির হয়েছে, সেখান থেকে আজকে হেলিকপ্টারে এসছি। তারপরে আন্দামান থেকে টুয়ার্ড সাউথ লিটল আন্দামান সৎসঙ্গের কেন্দ্র মন্দির হয়েছে। হ্যাভলক তীর্থস্থান পুরুষ স্থানে তার আশীর্বাদে জমি কেনা হয়েছে, ঠাকুরের কাজ এখানে চলছে, তামিল, তেলুগু, ইউপি, রাঁচি, বাঙালি সব মিলিয়ে আমাদের এখানে ঠাকুরের কাজ চলছে, দীক্ষা হচ্ছে। সবাইকে অনুরোধ করি যে আপনারা দয়া করে দাদার বানানো মন্দিরে, ওই সৎসঙ্গ বিহারে, জঙ্গলের মধ্যে, সুন্দর গাছের পরিবেশের মধ্যে, সুন্দর বাগানে, পুরো অর্গানিক বাগান, আমাদের বাগানে আন্দামান নিকোবরের অরিজিনাল কলা, জারোয়া কলা সব আমাদের মধ্যে রয়েছে, বিভিন্ন ফল ফলাদি আছে, থাইল্যান্ডের তেঁতুল, মিষ্টি তেঁতুল আছে, সুন্দর বাগানের মধ্যে, গাছপালার মধ্যে, অফুরন্ত ঠাকুরের বিশাল মন্দির, ভ্যালির মধ্যে আছে গেস্ট হাউসে। অনুরোধ করি প্রত্যেক সিউড়িবাসী যারা শুনছেন, আমার ছোট্ট আবেদনটিকে গ্রহণ করবেন, প্রত্যেকে আসবেন, এই আশীর্বাদে আশীর্বাদ দাদাকে নেবেন, দাদার মান্য মন্দির আশীর্বাদ করবেন, এই প্রার্থনা জানাই। যদি কোনো ভুল বলে থাকি তাহলে দয়া করে ক্ষমা করবেন, অত জানাশোনা নাই, অত পড়াশোনা নাই। সত্যি বলছি, পশ্চিমবঙ্গের ছেলে, উদ্বাস্ত বাঙালির ছেলে, বরিশালের বাবা মা নিয়ে এসেছিল আন্দামানের পশ্চিমবঙ্গের বুকে, 25 টাকা নিয়ে পশ্চিমবঙ্গ থেকে এসেছিলাম আন্দামান নিকোবর দ্বীপসমূহে। ঠাকুরের কৃপায় আজকে লোক সত্যি ভালোবাসে, স্নেহ করে, মমতা দেয়, ভালোবাসে, লোকে বলে এই ভালো সৎ ইমানদার ব্যক্তি। সত্যি কথা বলি, সৎ হওয়া, ইমানদার হওয়া, সেবা করা, গরিবের কাজ করা, ঠাকুর না থাকলে এই জীবনে হতো না। আমি যে স্কিম তৈরি করেছি, স্কিম অনিশি, এই স্কিম ইন্ডিয়া কেউ করেনি, ঠাকুরের মাথায় বুদ্ধি এসছে। রিটায়ার্ড গভর্নমেন্ট সার্ভেন্ট এবং তার ডিপেন্ডেন্ট এবং তার ওয়াইফ ট্রিটমেন্ট প্রতি চিকিৎসায় 5 লাখ ফ্রি চেন্নাই কিংবা কলকাতাতে, যাওয়া আসা অ্যাজ পার এন্টাইটলমেন্ট, ফ্লাইট কিংবা বাং কিংবা কেবিন। আন্দামান নিকোবরের ডিফিউজে গরিব লোকের ইনকাম 3 লাখ, ট্রিটমেন্ট যাওয়া আসা বাং ক্লাসের ফেয়ারে ট্রিটমেন্ট 5 লাখ ফ্রি, নাম অনিশি। কে করালেন এই স্কিম, ইন্ডিয়া কেমন কেন তৈরি হলো সব দাদা জানে। দাদার কৃপাতে, ঠাকুরের অসীম আশীর্বাদে, আর ঠাকুরের কর্ম করলে পরে, তার কাজ করলে পরে, ভিক্ষা করলে, যাজন করলে, কাজ করলে অসম্ভব সম্ভব কিন্তু হয়। তার আগে আর বাড়াবো না, আমার সময় শেষ হয়ে এসছে, আমার কথার মধ্যে ভুল থাকলে ক্ষমা করবেন, কি ভুল বলতে পারি বলেন, মাফ করে দা, আমি এত পড়াশোনা করিনি, সাধারণ ব্যক্তি, ঠাকুরের এক দাদার সঙ্গ পেয়েছি, দাদা বাবাইদা বিঙ্কিদা সিপাহিদা মা একটু আমাকে স্নেহ করেন, একটু আশীর্বাদ দেন, আর তার একটু কথা তো শুনি, সব কথা শুনতে পারি না, করতে পারি না, চেষ্টা করি। এই আশীর্বাদে আমি সবাইকে অনুরোধ করি, আসুন একবার আন্দামানের আমাদের মন্দিরে, দাদার বানানো মন্দিরে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু। পোর্টবেলিয়ার সৎসঙ্গ বিহার থেকে সৎসঙ্গ বিহার আন্দামান থেকে সভাপতি ঋত্বিক বিষ্ণুপদ রায়দা অপূর্ব ইষ্ট প্রসঙ্গ করলেন, মনমুগ্ধ হয়ে শুনছিলাম। তিনি প্রবীণ মানুষ, বহু কিছু আমাদের জানার আছে ওনার কাছ থেকে। আমি ওনার পরিবারের সার্বিক মঙ্গল প্রার্থনা জানাই পরমপিতার রাঙা রাতুল চরণে। দাদা ভালো থাকবেন, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। খুব সুন্দর ইষ্ট প্রসঙ্গ, জয় গুরু। আমরা এখন চলে যাব, শেষ লগ্নে পৌঁছেছি আজকে। আমি শিউড়ি কোদ্ধা থেকে আমি জয়রাধে কীর্তন করার জন্য শ্রী প্রমোদ মণ্ডলকে অনুরোধ জানাচ্ছি। প্রমোদ মণ্ডল, জয় গুরু, জয় গুরু। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, রাধে গোবিন্দ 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 বলে সদা রাখোরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, হরিনাম পরম ব্রহ্মে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, হরে মনে ভবের আশা অজপানে করে, রাধে গোবিন্দ নামটি বদলে লয়ে নয়নীর সরা ভাসুরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, রাধে গোবিন্দ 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 বলে সদা রাখোরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, হরে মনে কপটে চাটুরে পদরে বল হরি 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 বল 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 হরি নাম পরম ব্রহ্ম জীবে রাম ধর্ম হরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, হরে মন ভবের আশা অজপানে করে, রাধাবো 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 রাধে গোবিন্দ রাধে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, রাধে গোবিন্দ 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 বলে সদা রাখোরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে। জয় গুরু, জয় রাধে কীর্তন করলেন শিউড়ি কোদ্ধা বীরভূম থেকে শ্রী প্রমোদ মণ্ডল, ওনার পরিবারের সার্বিক মঙ্গল প্রার্থনা জানাই পরমপিতা রাঙা রাতুল চরণে। এখন আমরা আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি করব ধ্বনি দিয়ে। ধ্বনি দেবেন শ্রদ্ধাভাজন ঠাকুরের পুত্র পাঞ্জাবী কর্মী সভাপতি ঋত্বিক শ্রী দয়াল প্রসাদ ভট্টাচার্য মহাশয়, ওনাকে ধ্বনি দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। দাদা জয় গুরু। বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষ
पुरुषोत्तमम् वंदे पुरुषोत्तमम् वंदे